তোর মোর কাহিনী ভিতরে সব কিছু বাকি রয়ে যাইছে, মোর সুখ সফল জলি পুড়ি পাউস হয়ে যাইছে, মোর ভোগ শুড়ি যাচ্ছে, মু শুই নাই পারবা, রহি নাই পারবা, মুই তোতে বহুত ভাল পাইছি, তোর মনুশ্চিহ্নটা ভুল হয়ে যাইছে, তুই মনুষ চিহ্নি নাই জানি, হ্যাঁ তুই মনুষ চিহ্নি নাই জানি, আরে ভাঙ্গি দেলু ভাঙ্গি দেলু রে ধন মোর ভাবর বন্ধন, হজি গলা রে ধন মো রাখি স্বপন।
কলু, নদী মজা ধারে মতে বসাই কে দেলু। জোহার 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 সর্বেশ্বর ভৈঙ্কু জোহার, আমার দর্শক মানুষ জোহার। আজ আমি পুরাপুরি রেডি হয়েকরি আইসছু পশ্চিমাঞ্চল টিভি থি সর্বেশ্বর ভৈ আজ্ঞা হারমোনিয়ম ধরিকি পুরা রেডি আপনার সামনা থি মূল কর্মা তাঁকর হারমোনিয়ম নো সর্বেশ্বর আজ্ঞা চালু করুন। পশ্চিমাঞ্চল টিভি কে দেখুথিবার সমস্ত দর্শক মানুষ সর্বেশ্বর ভৈর জুহার। কালি মুই আপনার কহিলি নিহাতি আসমি, আজি মুই পুরা যুগি করে আছে কেতবে আসমি বলিকি। আপনার যে সময় মূল্যবান সময়কে মুই বরবাদ করবার লাগি নাই চাহব। আপন মানে মতো দেখুছেন, আপনার সহ মুই যে ভাবর আদান প্রদানটা হেমি। কালি কিছু ত্রুটি রহুতিলা, তা মানে এটা সমস্যা রহুতিলা, সে সমস্যা মানুষ এড়াই করে আজি আপন মানকর সামনা দি রহিছে। আউ সমস্ত বি দেখুছেন, হরি ভাই আর্যন বি দেখুছেন, হরি ভাই কু নমস্তে। আউ সমস্ত যেতে দর্শক মানে দেখুছেন সমস্তঙ্কু মোর হার্দিক বিনম্র তমানে প্রার্থনা। আউ আপন মানে লাস্ট পদে দেখন গোলক আজ্ঞা বি দেখুছেন, তো মুই আপন মানকু সে গীতটা শুনামি। চায় চায় করি যাউছে বুড়ি মোর জীবন, আর ভাঙ্গি দেলু ভাঙ্গি দেলু রে ধন মোর ভাবর বন্ধন, আর রজি গলা রজি গলা রে ধন মোর আখির সপন, আর ছিড়ি গলা ছিড়ি গলা রে ধন মোর মনর মিলন, মোর চলা বাটা কেতি চালি চুটা কলু ছানি রে লগালু জুয়ে রে ধন মোটান বসা গলা জলি, মোর গড়া মন্দিরা কে অধা গড়া কলু পীর ত্রিমহারা ডালি রে ধন মোর মন্দির গলা ভুসুরি, আর চারিদি গলা গু আছে অন্ধার অন্ধার দুকা পানি গর জলে লাগু আছে ডর, চারিদি গলা গু আছে অন্ধার অন্ধার দুকা পানি গর জলে লাগু আছে ডর, আর ঘন ঘন মারে বিজুলি পুড়ে যুবা যৌবন, আর ভাঙ্গি দেলু ভাঙ্গি দেলু মোর ভাবর বন্ধন, আর ভাঙ্গি দেলু ভাঙ্গি দেলু রে ধন মোর ভাবর বন্ধন। নমস্কার, জোহার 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 সর্বেশ্বর ভৈ আইয়াঙ্কু জোহার। আমার জনতা লোক সঙ্গীত বাহক আন কহিছে, আউ সে ই
ସମୟରେ ସାମ୍ପ୍ରତିକ ସମୟରେ ଯେନ୍ ପ୍ରକାର ଲୋକସଙ୍ଗୀତକେ ଯେନ୍ ସ୍ତରକେ ନେବାର୍ ଲାଗି ଅହରହ ଉଦ୍ୟମ କରିଛନ୍ ଆଉ ତାଙ୍କର ଦ୍ୱାରା ସମ୍ଭବତଃ ଲୋକସଙ୍ଗୀତର ସମ୍ମାନ ବଢ଼ୁଛେ ଆଉ ସେ ଯେନ୍ତା ଜଣେ ଉଦ୍ୟୋଗୀ ଲୋକ କଳାକାର ଯେନ୍ ଜାଗାନୁ ଲୋକ କଳା ସୃଷ୍ଟି ହେସି ଯେନ୍ତା ପଝରନୁ ଝରନ୍ ସୃଷ୍ଟି ହେସି ସେନ୍ତା ଜାଗାନେ ତାଙ୍କର ଜନମ କରମ ଆଉ ସେନ୍ତା ଜାଗାନେ ସେ ବଢ଼ିଛନ୍ ବୋଲି ସେ ମାଟ ଆର୍ ପବନର ଗୀତ ସେ ଶୁଣାଛନ୍। ଆଉ ସମ୍ଭବତଃ ପଶ୍ଚିମାଞ୍ଚଳରେ କୌଶଳାଞ୍ଚଳରେ ଏନ୍ତା ଜଣେ ବିସ୍ମୟକାରୀ ପ୍ରତିଭା ଯିଏକି ଉଭରିଲେ ଆଉ ଏନ୍ତା ଲୋକ କଳା ଜଗତରେ ଜାଜୁଲ୍ୟମାନ ତାରକା ହିସାବରେ ଆଜି ଝଙ୍କୁଛନ୍, ତାଙ୍କ ଲାଗି ଆମେ ସଭେ ଗର୍ବିତ। ପଶ୍ଚିମାଞ୍ଚଳ ଟିଭି ତାଙ୍କୁ ସ୍ୱାଗତ କରୁଛେ। ଆଉ ଏଇଟା ତ ମୂଲ ହେ, ଆଗକେ ସାଙ୍ଗେ ଯିବାର ଅଛେ ବହୁତ ବାଟ। ଆମର ଦର୍ଶକମାନେ ତାଙ୍କୁ ଜାଣିଲେ ତାଙ୍କର କଳା ବିଷୟରେ ଆଜି ଗୁହେର କରି ଯେନ୍ କଥାମାନେ ସେ କହିବେ ତାକେ ପାଳନ କର୍ମା, ଆଗକେ ଯିମା ଆଉ ତାଙ୍କନୁ ଶୁଣମା ତାଙ୍କର କଳା ପ୍ରତି ଯେନ୍ ଆଗ୍ରହଟା ମୂଲ ଦିନୁ କେନ୍ତା ସୃଷ୍ଟି ହେଲା ଆଉ ସେ ଆଗକେ କେନ୍ତା ବଢ଼ି ଚାଲିଲେ। ସର୍ବେଶ୍ୱର ଆଜ୍ଞା। ଆଜ୍ଞା, ମୁଁ ଯେତେବେଳେ ଛୁଆ ଥିଲି ବା ଯେତେବେଳେ ମୁଁ ସ୍କୁଲରେ ପଢ଼ୁଥିଲି ସେତେବେଳେ ମୁଁ ବହୁତ ଦଣ୍ଡପ୍ରିୟ ଡଣଗୀତ ମାନେ ପ୍ରାୟତଃ ମୁଁ ସବୁଯାକ ଦେଖୁଥିଲି। ଡଣ୍ଡର ଯେଉଁ ସୁରଟା ମୋତେ ବହୁତ ବଢ଼ିଆ ଲାଗୁଥିଲା। ଗାଁରେ ଯେତେ ନାଟ ହଉଥିଲା, କୀର୍ତ୍ତନ ହଉଥିଲା, ବଜା ହଉଥିଲା, ଯାହା ବି ହଉଥିଲା ସେଟାକେ ଯାଇକରି ନାଟ ନାଟ ହେଲା ବୋଲି ଆମେ ଯାଇକରି ଆଗ ପଟି ପକେଇ ଦଉଥିଲୁ ଆଉ ସେନା ସେଇଟା ମାନେ ଦେଖୁଥିଲୁ, ତାମାନେ ନାଟ ଦେଖୁଥିଲୁ, ବଜା ବାଜିଲା ବୋଇଲେ ତାମାନେ ବଜା ବଜା ସ୍ଥଳ ଯାଇକରି ମୁଇଁ ବିଭିନ୍ନ ପ୍ରକାର ତାମାନେ ଲୋକ ଗୀତ ଗାଉଥିବେ, ମୁଇଁ ତାହାକେ ରିପ୍ଲାଏ ଦଉଥିବି, ସେମାନେ ଅଧା ଲୋକ ନାଚୁଥିବେ। ଏଇ ଯେନ୍ ସାମ୍ପ୍ରତିକ ଯେନ୍ ପରିବେଶ ଭିତରେ ମୁଇଁ ବଢ଼ୁଥିଲି ସେନେ ମୋ ତାମାନେ ସେନେ ଏଖା ତାମାନେ ମାଇଣ୍ଡର ଗ୍ରୋଥଟା ଆଉ ଯେନ୍ ଇ ଯେନ୍ ମୁହେଁ ମୁହେଁ ତାମାନେ ଗୀତ ଛନ୍ଦି ଦେଇକରି ଗାଇବାରଟା ଏଇଟା ତାମାନେ ବହୁତ ବରକସ ହେଇଗଲା। ତ ପହିଲା ପହିଲା ସ୍ତରରେ ଆପଣ ତ ଯେନ୍ ଗାଉଥିଲେ ମୂଲ ମୂଲ ଗୀତ ମାନେ କାଣ ଥିଲା? ଡଣର ଗୀତ ମାନେ ଯେନ୍ତା ସ୍ୱର ପଡୁଛେ ପଦେ ପଦେ, ଆଜି ହାରମୋନିୟମ ଅଛେ ଆପଣ ବଜେଇକରି ଶୁଣେଇ ପାରିବେ। ଡଣର ବହୁତ ଗୁଡ଼େ ଗୀତ ମୁଇଁ ପାସରି ଗଲି ନା ପାସରି ଗଲେ ନା ଯେନ୍ତା କି କସି ବାଉସର ପାସି ରେ ମୋର ଧନ କସି ବାଉସର ପାସି, ଏନ୍ତା ସୁରେ କିଛି କିଛି ଭାଇ ଧନ ନାଇଁ ନାଇଁ ଡଣର ଯେନ୍ତା କେତେଟା ବହୁତ ପୁରା ମନକେ ଛୁଇଁ ଯାଉଥିଲା ସେ ଗୀତ ମାନେ, ମୁଇଁ ବହୁତ ଗୁଡ଼େ ତାମାନେ ମୁଖସ୍ଥ ହେଇଯାଇଥିଲା। ତାପରେ ଯେନ୍ ଲେଖି ବସିଲେ ଆପଣ? ତାପରେ ମୁଇଁ ସେଭେନ୍ଥ କ୍ଲାସରେ ଗୀତ ଲେଖବାର ଆରମ୍ଭ କରିଥିଲି। ସେ ଗୀତର ହଉଛେ ଏ ବୋବା ବୋବା ଗୋ ତୋର ତୋର ପିଲା ତ ଫାଲତୁ ହେଇଗଲା, ଏ ବୋବା ବୋବା ଗୋ ତୋର ପିଲା ତ ଫାଲତୁ ହେଇଗଲା। ଏଇଟା ମୋର ଜୀବନର ତାମାନେ ପ୍ରଥମ ଗୀତ। ଆରେ ବିଏ ପଢି କରି ବୋବା, ଆରେ ବିଡ଼ି ମୁଡ଼ୁଥିଲା ଗୋ, ବିଡ଼ି ମୁଡ଼ୁଥିଲା ଗୋ, ବିଡ଼ି ମୁଡ଼ୁଥିଲା, ଆରେ ବିଏ ପଢି କରି ବବା, ବିଡ଼ି ମୁଡ଼ୁଥିଲା ଗୋ, ବିଡ଼ି ମୁଡ଼ୁଥିଲା ଗୋ, ବିଡ଼ି ପୁଥିଲା, ଏ ବବା ବବା ଗୋ ତୋର ପିଲା ତ ଫାଲତୁ ହେଇଗଲା, ଏ ବବା ବବା ଗୋ ତୋର ପିଲା ତ ଫାଲତୁ ହେଇଗଲା। ଏଇଟା ହଉଛି ମୋର ଜୀବନର ତାମାନେ ପ୍ରଥମ ଗୀତ ମୁଁ ଲେଖିଥିଲି, ଲେଖା ହଉଥିଲା। ହଁ, ଏଇଟା ସପ୍ତମ କ୍ଲାସରେ ମୁଁ ତାମାନେ ସେଭେନ୍ଥ କ୍ଲାସ ପଢ଼ିଲା ବେଳକୁ ଏଇ ଗୀତଟା ଲେଖିଥିଲି। ଲାଇନ ପଲେଇ ଯାଇଛି, କିଛି କଥା ନାହିଁ, ବ୍ୟବସ୍ଥା କର୍ମା ଆଉ ଏ ଭିତରେ ଦେଖିଦମା ଆମେ ତାଙ୍କର ଅନ୍ୟାନ୍ୟ କୃତି ମାନେ ଯେନ୍ଟା କି ବହୁତ ନାଁ କରିଛେ ଆଉ ଆପଣ ମାନେ ବି ସେଟା ଜାଣବାର୍ ଲାଗି ଚାହିଁବେ, କିନ୍ତୁ ତାର ପଛଆଡ଼େ ତାଙ୍କର ଯେନ୍ ସାଧନା ରହିଛେ ସେ ବିଷୟରେ ଆମେ କଥା ହେଇପାର୍ମା। ତାଙ୍କର ସେନେ ଲାଇନର ବ୍ୟବସ୍ଥା ସେ କରୁଛନ୍, ଲାଇନର ବ୍ୟବସ୍ଥା ହେଇଗଲା ପରେ ହଁ ଆମେ ତାଙ୍କୁ ଦେଖିପାର୍ମା, ଶୁଣିପାର୍ମା, କଥା ହେଇପାର୍ମା। ଯେନ୍ତା କି ଆଜ୍ଞା ଆପଣ ଟିକେ ବ୍ୟବସ୍ଥା କରିଦେବେ, କିଛି ଅସୁବିଧା ନାହିଁ। ସେ ଭିତରେ ଦୁଇ ମିନିଟ ସମୟ ଆପଣଙ୍କୁ ମିଳିଯିବା। ଆଉ ଆପଣ ଯେନ୍ ଗୀତଟା କହୁଥିଲେ ଆପଣ ବଜାବାର ଲାଗି ତାର ଷ୍ଟୁଡ଼ିଓ ରେକର୍ଡିଂ ହେଇଥିଲା ସେଟା ବି ଆମେ ଦେଖାଲା। ଯଦି ଆପଣ ପ୍ରସ୍ତୁତ ହେଇଗଲେନ ବେଲେ ଆମେ
ଆଜ୍ଞା ଆଜ୍ଞା। ସେ ବିଷୟ ମାନକେ କଥା ଆମେ ଯେତେବେଳେ ଆପଣ ଗୀତ ଲେଖାଲୁ କି ପରବର୍ତ୍ତୀ ସମୟରେ କେନ୍ତା ଫିର ଆପଣଙ୍କର ଗତି ଆଗକେ ବଢ଼ିଲା? ତାପରେ ସେଭେନ୍ଥ କ୍ଲାସ ସରିଲା ପରେ ପରେ ଏଇଟ୍ କ୍ଲାସ ମୁଇଁ ପଞ୍ଚାୟତ ସମିତି ହାଇସ୍କୁଲ ଅନଲାଇନ ତାମାନେ ପଢ଼ିଲି। ପଢ଼ିଲା ପରେ ସେନେ କାଣା ହେଇଛେ, ସେନେ କମ୍ପିଟିସନ ଯେତେବେଳେ ହେସି ଅଗଷ୍ଟ 15ରେ, ସେତିକି ବେଳକେ ମୁଇଁ ସେନେ ଗୀତ ଗାଇଲି, ନିଜ ଲେଖା ଗୀତ ଗାଇକରି ସେନେ କମ୍ପିଟିସନରେ ପ୍ରଥମ ହେଲି। ହେଲା ପରେ ପରେ ତାପରେ ଆହୁରି ଷ୍ଟେପ୍ ବଢି ନେଲା ବରକତ ସିଙ୍ଗଡ଼ା। ତାପରେ ପରେ ତାପରେ ନିଜ ଲେଖବାରଟା, ନିଜର ଏକାଙ୍କିକା ଲେଖବାରଟା ଆରମ୍ଭ ହେଇଗଲା। ମୁଇଁ ବହୁତ ଗୁଡ଼େ ଏକାଙ୍କିକା ବି ଲେଖିଛେ, ଯେନ୍ଟା ନିଜେ ପ୍ଲେ କରା ହେଇଛେ ଆମର ତାମାନେ ରାଜ୍ୟ, ତାମାନେ ରାଜ୍ୟ ଭିତରେ ବି ବହୁତ ଗୁଡ଼େ ନାଟକ, ଯେନ୍ଟା ଅସୁରଗଡ଼ର କନ୍ଦମେଲି, ତାପରେ ଏନ୍ତା ଗିଦ୍ରା, ବହୁତ ଗୁଡ଼େ ନାଟକ ଆମେ ପରିବେଷଣ କରିଛୁ ନିଜର ଲେଖା ବି। ତ ଆଉ ମ୍ୟୁଜିକ୍ ଆପଣ ଦଉଥିଲେ, ନିର୍ଦ୍ଦେଶନା ବି ଦଉଥିଲେ, ଆଉ ମ୍ୟୁଜିକ୍ ବି ଦଉଥିଲେ। ଏନ୍ତା ଗୁଟେ ପରେ ଗୁଟେ ନାଟକ, ଗୁଟେ ପରେ ଗୁଟେ ଗୀତ, ଯେତେବେଳେ ଯେନ୍ଟା ମୁହୂର୍ତ୍ତ, ଯେନ୍ ମୁହୂର୍ତ୍ତରେ ଯେନ୍ଟା ମିଳିଛେ ସେଟା କରାଯାଇଛେ। ଏନ୍ତା କରିକିରି ଆଗକେ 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 ବଢିକରି ଏତିକି ଦୂରପଦେ ପହଞ୍ଚି ଯାଇଛେ। ଠିକ, ଆପଣଙ୍କର ସେ ଯେନ୍ ଗୀତ ଆପଣ ତାକେ ଦେଖାଲେ, ଆମେ ପ୍ରାରମ୍ଭିକ ସମୟରେ ଦେଖାଲା ସେ ତାକୁ, କିନ୍ତୁ ତାର ଯେନ୍ ଆପଣ ଟ୍ୟୁନିଂଟା ବତଉଥିଲେ ଗୋଟେ ତାର ବେସ୍ଟା, ସେଟା ଆପଣ ନିଜେ ର ଭାବରେ ଯେନ୍ କରିଥିଲେ ସେଟା ଦେଖିଦମା। 2 ମିନିଟର ଗୋଟେ ଭିଡ଼ିଓ ଅଛେ। ଆପଣ ସମସ୍ତେ ଭାଙ୍ଗିଦେଲି ଗୀତ କହୁଛନ୍, ସେ ଭାଙ୍ଗିଦେଲି ଗୀତ ଆମେ ଭାଙ୍ଗି ଦେଲୁ, ଭାଙ୍ଗି ଦେଲୁ ରେ ଧନ ମୋର ଭାବ ବନ୍ଧନ, ଆରେ ହଜି ଗଲା, ହଜି ଗଲା ରେ ଧନ ମୋର ମନ ମିଳନ, ଆରେ ଭାଙ୍ଗି ଦେଲୁ, ଭାଙ୍ଗି ଦେଲୁ ରେ ଧନ ମୋର ଭାବର ବନ୍ଧନ, ହଜି ଗଲା, ହଜି ଗଲା ରେ ଧନ ମୋର ରାତି ସପନ,
তো আপন দেখুলে তাঙ্কর বেসটা থিলা ভাঙ্গি দেলু ভাঙ্গি দেলু, তার আউ গোটে ভর্সন আমি দেখুলা যেটা কি ভাঙ্গি দেলু রে গোটে অলগা কিসম আউ এটা গোটে কিসম, এই দুইটার প্রভেদ কানা থিলা? কারণ সেটা আউ জনে লিখিলে আউ প্রোডিউস করছিলে বোধে, আউ এটা আপন লিখিছেন আউ প্রোডিউস করছেন? এটা মোর লেখা থিলা ইজেন গীতটা আউ, আর গোটে লেখাটা আউ যে সিজিত দাসর, হ্যাঁ হ্যাঁ সে সঙ্গীত করে তাঁর লেখা তাঁর কম্পোজিশন সেটা আমি গাইছি, আর সেটা বি তাঁর চ্যানেল ছড়া হয়েছিল, সেটা বি শঙ্কর দামনে লোকর মন পছন্দ হয়েছিল। ভাঙ্গি দেবী পরে পরে বহুত গুড়ি হেন্তা তেমনি গীত মানে আমি বহুত গুড়ি গাইছে, আর সেটা সমস্ত লোকাদ্রুত হয়েছে। যেটা কি স্যাড সং বা দুঃখময় সঙ্গীত আমার বহুত কম আছে বলে কুয়া হয়েছে, আর সে ধরনের কেনটা গীত মানে যেটা কি নাটকের কোনসি পটান্তর হেসি, কোনসি দিগন্তক দৃশ্য হেসি, কোনসি পরিবর্তন হেসি, বলে অন্তরাড়ের গোটে গীত হেসি, সে এটা কিছু করেছিলে কে? বা যেটা আমার গলার হেলা কি কুকিল হেলা কি সজনী হেলা, যেটা কলাহান্ডিতে বহুত প্রচলিত আয় গলার কুকিল, এইসব গীত আধারে কিছু করেছেন গাইছেন? স্লো সঙ্গীত মানে ধীর সঙ্গীত, আদিম বিচারে গোটে গীত গাইছে, আদিম বিচারে আদিম বিচার আমার যে কলাত্মক সিনেমা সব্যসাচী আজ্ঞাঙ্কর যে ফিল্ম সে মুড়ি গীত গাইছে। মশলে খুটে বসিলা মজুর মোর ভেক ভেক কাঁদে রে, মোর মন্দে খুটে বসিলা মজুর মোর ভেক ভেক কাঁদে রে, মোর মন্দে খুটে বসিলা মজুর মোর ভেক ভেক কাঁদে রে। এটা হচ্ছে সে গীত যেটা কি মোর মোর লেখা গীতটা, আর এটা আদিম বিচারে আছে। আদিম বিচারে দিয়া হইতলা আদিম বিচার, আউ দুইটা তো গীত বহুতই লিকরি ঝিকরি আউ লাল জর জর বহুতই লোকপ্রিয় হইতলা। আজ্ঞা সেটা তো মানে তার বিষয়ে যেতে কহলে বি কম হওয়া, কারণ সেটা যুগান্তকারী গীত মানে থিলা, কিন্তু বিশেষ করে দুঃখময় বা ধীর সঙ্গীত যেটা বিভিন্ন ভাব বিকটাল ভাব হেলা কি দুঃখর ভাব হেলা বিরহর ভাব ব্যক্ত করুথবার গীত, আমার ভাষার বাৎসল্য ভাব প্রকাশ করুথবার গীত। এবে যেন ফিল্ম মানে হইছে পাহাড়ের লুহ, আজ্ঞাঙ্কর আমি সব্যসাচী আজ্ঞাঙ্কর পাহাড়ের লুহ আর গোটে ফিল্ম হয়েছিল, সেন বি মুই ইমোশনাল টাইম রে যেন সিচুয়েশন ইমোশনাল সিচুয়েশন রে মুই গীত গাইছিলি, সেটা বি তাহলে ব্যাকগ্রাউন্ড আলাপটে থিলা। তারপরে এবে যেন সলাবড়ার বদলা যেন হেলা সেন বি ব্যাকগ্রাউন্ড আলাপটে মোটা বহুত বঢ়িয়া থিলা। তো আজ্ঞা যেতবে দুঃখ সময়ের গীত কিংবা দুঃখ সময়ের তেমনে আলাপটা মতে এখা বহুত তেমনে কহেছেন, আর সেন মুই প্রায়ত গীত গাইছি। কিছু আলাপ করে দেবে যেটা কি আপন পুরা ধুন রে আসিকরি করছন? আজি টিকে ভয়েস র তমনে ভয়েস ঠিক নাই ন, কিন্তু সে আপন সে গীতর আলাপ আমি রাখিছু, যদি আপন চাইবে আমি তাকে দেখে দমা। ঠিক আছে আলাপ ধর্মী গীত আরম্ভ কর। হ্যাঁ তা না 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 na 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 বাজনারে তাই তাই হাসি মন মহকে যাইতি করে ফুলর বাসনারে রাতি তুল ঘড়ি ধন আরে সিঙ্গারি যাইতি কলাহানির বাজনারে তাই তাই হাসি মন মহকে যাইতি করে ফুলর বাসনারে রাতি তুল ঘড়ি ধন ভাঙ্গিরি ধঙ্গরা নাই লাগে ঝুমুরা উনি জন ঘট ঘট স্বর্গ কে তোরা ঝুমুরা ঝুলমুড়ি ঝাপুর কাকে সুন্দর তাল মেলো ঝুলমুড়ি
নাচুথিবু রে সজ সকাল চুমুক চুমু নাচুথিবু রে সজ সকাল সলা বুড়া সিনেমার হিরোইন কহুছন লিজ নে দেইছা গীতটা আপনকর বহু চর্চিত মুই তো নাই শুনি আপন বুঝি পারলে কেন সে কেন গীত কহুছন কেন গীত কহলে লিজ নে দেইথান লেখুছন সে মুই বি সে গীত বুঝি নাই পারলে সে আউ টিকে ভাল করে লেখবে বলে ঠিক হবা সে যাহা লেখিছন লিজ নে দেইথা সং প্লিজ সে আউ টিকে ক্লিয়ার করি কহবে সলাবুড়া সিনেমার হিরোইন আন এন্তা কোড ওয়ার্ড রে লেখলে আমি কেনটা করি জানমা এলআইজি নে দেইথা সং প্লিজ দাদা সে কালি বি এই কথা কইছিলে কি জিকরি কি লাল জর জর কিছু বি হেইতিবা সে আউ থরে কহবে মই আশা করুছে লিজ নে দেইথা হ্যাঁ দিনে কর লাগি লিজ নে দেইথা যদি করবে বলে আমার ক্যাসেট টিপ নাই নো আর্কাইভ রে লাইব্রেরি রে বহি নাই নো সে গীত নাই নো আউ হেনটাটা সুরতা করার মুশকিল হবা আমি আগকে যা আগকে আপনার যোজনা মানে কানে আপনার যেন যেন কাম মানে করছেন তো বহুত লোক জানিছন জানবাকে পাউছন আপনার বিশ্বভর রে না হি বসলান আপন পৃথিবীর অন্যান্য জায়গা মানে যাইছন আপন ভারত বাহার কি কেন কেন জায়গা কি যাইছন 2017 মসিয়া তি লন্ডন যাইছিলু আমে প্রতিভা সাংস্কৃতিক অনুষ্ঠান আউ সেনে আমে পরিবেশন করিছিলি আমার পশ্চিমাঞ্চল রা লোকগীত লোক তামনে নৃত্য আউ আমে তাহির ভিতর সিঙ্গারিটা মুখ্য ছিলা আউ ডালখাই রসর কেলি ঘুমরা ই গীত মানে আমে সেনে পরিবেশন করিছিলু আউ নৃত্য পরিবেশন করিছিলু আউ এটা হচ্ছে লন্ডন পরে পরে আউ আইসছিলা কিন্তু মহামারীর কালের উপর লাগি আমি আউ অলগা জায়গা মানে যাই নাই পারলু পুরা বন্ধ হয়ে যাইছে তো দেখমা আর পরে পরে কিছু তামানে যোজনা বি আছে এবে দুবাইর কিছু যাবার লাগি নিমন্ত্রিত হয়েছে জানুয়ারি মাসে তারপরে মোর যোজনা তো বহুত গুড়ি আছে লোক সঙ্গীত কে নি করি গোটে স্কুল কেনা তৈরি হয়ে পারবা বিধিবদ্ধ ভাবে কেনা করি আমি গোটে যোজনা করি করি পিলামানে কেন শিখি পারবে জানি পারবে আমার যেন হজি যাওতিবার গীত আও লোক বাজা লোক কথানি লোক সাহিত্য কেন্দাগিরি আর উজ্জীবিত হই পারবা তাহার প্রয়াসটা চালিছে আও মুই যেতে দিন পর্যন্ত তামনে থিমি নিহাতি ভাবরে ই ভাষা সাহিত্য ই কলা সংস্কৃতি উপরে নিহাতি বুড়ি থিমি আও প্রয়াস করদিমি মোর মাটির তামনে সম্মানটা আহুরি কেন্দাগিরি বঞ্চি রহবা মোর মাটির সম্মানকে কে যদি অসম্মান কলা বেলে মুই তাহা তামানে রহি নাই পারে তামানে তাহাকু সম্মান করবার জরুরি মাটি মা ই দুইটা জিনিসকে যেন যদি ভল সম্মান দেলে তাহার উজ্জ্বল ভবিষ্যৎ আছে আমি হে বিষয়ে কথা হমা যে আমার গীত সঙ্গীত সাহিত্যর আজিকালি যেন প্রকরণ হচ্ছে সংস্করণ হচ্ছে সেতরে বহুতই প্রতিক্রিয়াশীল হচ্ছেন লোক কারণ সেতরে এটা জিনিস রহুছে যেটা আমি সুস্থ সমাজর পরিচায়ক নুহে সে বিষয়ে কথা আমা আউ যদি হই পারবা সে সোভিয়েত এন্টারটেইনমেন্ট রে সেটা রিলিজ হইতলা সোভিয়েত এন্টারটেইনমেন্ট রে রিলিজ হইতলা বলি কইছন সে গীত একা সে কহুছন আউ মতকে হ সে যে লিজ না দেইতা গীতটা মতকে মনে নাই না বহু দিনর গীত বহু দিনর গীত মই নিজে লেখিছিলি আর নিজর কম্পোজিশন থিলা আমি ক্ষমা কর দেব সে গীতটা আমি টিকে পাসরি যাইছা সোর না হবার কিছু কথা না আমি হলে আমার রিসার্চ গবেষণার বাহার করি যদি দেখি পারমু কার্যক্রম পরবর্তী সময় দেখে দমা আমি হে বিষয়ে কথা আমা যে নিহাতি আর নেক্সট পর্যায়ে আমি যদি আসবি নিহাতি ভাবে সেটা নিহাতি আর মাসে করমা আর ই হাতে আপনি যে বিষয় বস্তু উপস্থাপন করুলে আমার গীত সঙ্গীত লোক সাহিত্য লোক কথানি সবুর উদ্ধার পুনরুদ্ধার করি গোটে শৈক্ষিক মাধ্যমে পাঠ্যক্রম করি করি তাকে শিখাবার বিধিবদ্ধ ব্যবস্থা করবার লাগি আপন সমর্পিত রহবে
সে ক্রমতি আমি সমস্তে কিছু কিছু করে পার নিজ নিজ জায়গায় সম্বলপুরী গীত গুড়ি কানা নাচুছু সম্বলপুরী গীত গুড়ি কানা গাউছু তো ভাল সম্বলপুরী আছে খারাপ সম্বলপুরী আছে কি আমি সে সব জিনিসকে নিজে নিরীক্ষণ করবার পড়বা ফার্স্ট নিরীক্ষণ করি পিলা নাচুছে কি গাউছে তাহাকে দেখি তাহলে প্রোৎসাহিত করমা আর যদি আমি প্রোৎসাহিত করবার যদি ধারা মানে রহবা সবুদিন লাগে তাহলে নিহতি ভাবে আমার সে যে আমার যে ভাবনাটা পরিস্ফুটন হয়ে পারবা সফল রূপায়ন হয়ে পারবা নিহতি নিহতি ভাবে আমি এই বিষয়ে কথা আমার ফের টিকে ব্রেক নেই যা আপনার ছুটিয়া গোটে যে বায়ো ভিডিও থিসি দেখি দেওয়া কেতে কষ্টরে আপন এই জীবনরে এই স্তরকে আসিছন আমার দর্শক মানক লাগি আয় নিহতি ভাবে আপনার অতীতটা বহুত কষ্টকর হয়েছিল বি বর্তমান বহুত সুন্দর আয় ভবিষ্যৎ বহুত উজ্জ্বল আয় তো আমি আপনার কষ্টকর জীবন বিষয়ে আমি এইলাগি দেখছু যে এনতা পরিস্থিতির কেনতা বি পরিস্থিতির জনে যদি চাহবা অন্তরা শুনবা গোটে কথা হচ্ছে যেমতা বি পরিস্থিতি হোক পরিস্থিতির সামনা পরিস্থিতি সবাই আসুথা পরিস্থিতির সামনা করে তাকে সমাধান করে পারবার যদি সহজ উপায় যদি আমি নিজে ক্রিয়েট করে পারলাম অর্থাৎ আমি সফলতা পাবা যেতবেলে দুঃখ থিসি সেতবেলে তার সুখ সুখ পাখে হয়ে আইলা না সুখ বলি আমাকে বিবেচনা করবাকে পড়বা আমাকে জানবাকে পড়বা যে দুঃখ যদি আছে বলে সুখটা তার সুখ সুখ পাখে হয়ে আইলা না আর দুঃখ নহি সুখর সূত্রটা থিসি দুঃখ নাই দিলে দুঃখ নাই দিলে তার মানে সুখ নাই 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 দেখি দাও আজি লোক সঙ্গীত লোক কলা এটা কি নিকরি ভারতবর্ষের চর্চার বিষয় হইছে লিকরি জিকরি ডালকুরিয়া মন কায় পরফুল কিচরি মিচরি বাবলি বালিয়া মন কায় পরফুল লিকরি জিকরি ডালকুরিয়া মন কায় পরফুল কিচরি মিচরি বাবলি বালিয়া মন কায় পরফুল মোর পরিবার থি মোর বাবা মোর মা সেমানে বহুত পরিশ্রম করি করি আজি মতে মনুষ করিছে এ সাইকেল কাম করি করি ভিটর কাম করি করি মোর পিলাকে আজি এত দূর পথে গতি করে দিচ্ছে মই মোর মা কুলি বুতি করি করি বিভিন্ন প্রকার লোকর কাম করি করি সে মতে মনুষ করছে বুতি করি কুলি করি আমি তা বাপা সঙ্গে দুই জন আমি কেতে বুতি করিছিনু কুলি করি করি পাঠ পড়াইছিনু আম ওড়িশা ভিতরে উৎকল ইউনিভার্সিটি নুয়াখাই ভেটঘাটে মতো সম্মানিত হয়েছে কলাহান্দি যুব প্রতিভা সম্মান পেয়েছে সম্বলপুর লোক মহোৎসবরে সম্মানিত হয়েছে খড়িয়াল লোক মহোৎসবরে সম্মানিত বহু জায়গার যে কণ্টামাল লোক মহোৎসবরে বি সম্মানিত হয়েছে পারিছে বহু গুড়ে জায়গায় সম্মানিত হবার মো সুযোগ পাইছে সারা ভারতবর্ষের উস্তাদ বিসমিল্লা খাঁ যুব পুরস্কার 2017 মু আজি পাইছে মুই মান্ডল শ্রীজগন্নাথ উচ্চ বিদ্যালয় থেকে গড়ি শিক্ষক হিসাবে কাম করুছে আউ মোর পর্সোনালি যেহেতু মুই গোটে কলাকে ভাল পাইছি বলি করি এটাকে মুই ছাড়ি নাই পারে যে দিন পথে মোর নিঃশ্বাস বহুথিবা সেদিন পথে মোর কলা জগতরে আউ কলা কামটা এটা মোর চালিথিবা জিকিরি জিকিরি ডাল কুনিয়া মন কায় পরফুল কিচিরি মিচিরি বাবলি বালিয়া মন কায় পরফুল গুজরু কুজা রাই জরদা পানি পরা নির্মল পিজি পিজা মতে পূজা আপন জানিথিবে নিশ্চিত ভাবে দর্শক মানে জানিথিবে কি নাই কে জানে কিন্তু আপনকর এই গীতটা জুম্বা ড্যান্স পৃথিবীর একদম শীর্ষ জায়গা মানকে বিভিন্ন দেশরে এই গীতকে সেমানে জুম্বা ড্যান্সরে ঠান দেই করি পরিবেশন করবার আমি জানবাকে পাইছু আউ সে সে যেন ক্রমকে সেমানে নেইছন মানে তার যেনটা আমি কহুতলি বেসটা আছে সেতরে তা মানে নাচি হবা আউ সেতরে বাকি সব জিনিস করি হবা যেটা কি এক্সারসাইজ করি হবা সেমানে তাকে তার তালকে বি নেইছন তো আমি সে সে যেন জিনিস সেমানে করিছন
তাকে টিকে দেখে দেব আমেরিকারে এটা বাজিছে আমেরিকারে দেখুন দেখুলে যে দেখুন পশ্চিমাঞ্চলর গীত নৃত্য বাদ্য আপন খালি তার তাল আউ তার স্বর নাই সে তার যে ভঙ্গি অছে তাকে মুদ্রা বলি যদি কহিপার্মা যাহা যাহা অছে সে সবু গুড়াক বি অনুকরণ হচ্ছে মানে কেড়ে বড় কথা যদি আমি পশ্চিমাঞ্চলর ভাষা গীত আউ যদি মুদ্রাটা বাহার দেশে আমেরিকা ভালিয়া দেশে যদি লোক মানকে শিখা গলা বলে কেন জাগারে জন্ম হইছু আসে জাগারে সে কোশলাঞ্চল আমার লাগে কেতে পবিত্র আমি নিজে নিজে চিন্তা করবা চিন্তা করবা কথা রাইট এক্স্যাক্ট কেতে গর্ব করবা লাগি জিনিস জন্ম হইছু হ্যাঁ কোশল মাটিরে জন্ম হইছু অর্থাৎ আমি বহুত বড় পুণ্যবান পুণ্যবান নিহাতি ভাবরে আমি যদি সারা পৃথিবী আউ আমেরিকা বাগি গুটে উন্নত রাষ্ট্রর জুম্বা ড্যান্স রে আউ সম্বলপুরী গীত বাইলা বলে তাহলে বড় গৌরবর কথা কান হইপারে নাই নাই নিহাতি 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 আর স্টেপিংস বি দেখুন আপন যেন স্টেপিংস করিছিলে সেই স্টেপিংস সে মানে অনুকরণ করিছেন মুদ্রা মানে ভঙ্গি মানে তা আমি সবুবেলে নিজর খোঁজ যেনটা কহুতিলে পথর উখরারে সেনে ঝরন ভারবা পঝর ভারবা হীরা ভারবা মতি মাণিক্যর দেশ কলাহাণ্ডি বলে মাণিক্য গড় ছিলা সেটা কলাহাণ্ডি মতি মাণিক্যর দেশ আয় কারুণ্য ছিলা তার পুরোনা না কারুণ্য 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 কান্তার বা আটবিক সম্রাট ছিলে হেলা সেনে মণি বাহারু থিলা মুক্তা বাহারু থিলা আমার ই তো মণি মুক্তা এইটা তো হে হীরাকুদ কহন আমার সম্বত আগে মণি মুক্তা বি আছে আর ই যেন মণি মুক্তা বি আহুরি তাউন তাকু সুজজ্জিত কর দে সুসজ্জিত কর দেছে আর আর জাজল্যমান কর দেছে জাজল্যমান করুছে কারণ সেটা তো নির্জীব হইতাই পারন কিন্তু জাজুল্য মানাল আমি সজীব আউ গোটে জীবন্ত আউ আমার গোটে জীবন্ত সংস্কৃতি আছে যেটা কি আগকে যাচ্ছে
তার সংরক্ষণ আউ প্রসাহন আউ তার বিধিবদ্ধ পাঠ্যক্রম আকারে লোকঙ্কর গ্রহণীয় হেলা না তার করবার লাগি আমকু হি কিছি ই আমার জেনারেশনে কিছু করবাকে পড়বা আমার জেনারেশনে আমি করমা আর আমার জেনারেশনে আমি যদি করমা বলে পরবর্তী যেন জেনারেশন আউছন সেমান আমকু অনুকরণ করবে আর যদি আমি যদি চুপ পড়ি দেলা আমি যদি অলসুয়া হয়ে গেলা অর্থাৎ আমার পরবর্তী যেন যেন জেনারেশন আউছন সেমান আপনার আলোচনা আমার দর্শক মানকর যেন বিবেচনা আছে তাঙ্কর মত আছে তাঙ্কর মতামত আছে যেন যেনটা আমি ছাড়ি যাই না সে সবুকে সমাহিত করবার লাগি আমার প্রতিশ্রুতিবদ্ধ আপনার পচরা হচ্ছে কি আপন সে চপ করাটি গীত হল কি সে যেন যেন গীত গুড়াক আপন বহুতই শ্রদ্ধার গাইছন বিভিন্ন সময়ের সে গীত গুড়াক কিছু কিছু হারমোনিয়ম আছে আজি তো আপন গাইবে আউ রেকর্ডেডটা কম শুনামা বলে প্রস্তাব আসিছে আজ্ঞা আজ্ঞা বলে পদে পদে চপ করাটি হল সিপো সিপো হল কি মানে এটা গীত যেটা কি বহুত কম শোনা যায়ছি আজ্ঞা আমি যে গীত মানে আমার লোকগীত বলি আমি কহছু যেটা আমি লোক মানকর মুহু মুহু নে ভারি আইছি কেনসি বজাতে বাজি গলা লোকগীত রে তন যেটা কি হো কি যাই ফুল হো কি সজনী গীত হো কি বুড়িয়া গীত হো কি যা বি আমি যে দেখুছু যেটা লেলে লহরি লহরি বাট রডেঙ্গ খজুর লেলে লহরি লহরি বাট রডেঙ্গ খজুর আর ফল ফলি আছে কেড়ে সুন্দর ফল ফলি আছে কেড়ে সুন্দর রে কেড়ে সুন্দর রে কেড়ে সুন্দর লেলে লহরি লহরি খাইলে গুড় মধুর লেলে লহরি লহরি খাইলে গুড় মধুর লেলে লহরি লহরি আহাম লরি মটর লেলে লহরি লহরি আহাম লরি মটর আর পিলা বেলে থিলু কেড়ে সুন্দর পিলা বেলে থিলু কেড়ে সুন্দর রে কেড়ে সুন্দর রে কেড়ে সুন্দর লেলে লহরি লহরি পুড়ি গেলে তুই সুন্দর তখন এটা টাইপ র সব যাক গীত আছে রাইট আও ই আপনক অঞ্চলরে বিশেষ করে মানে যেহেতু বিভিন্ন আদিবাসী বর্গর অধিবাসী মানে রহি আসিছন সে আদিবাসী বর্গর যে অধিবাসী মানে রহি আসিছন তাঙ্কর বি স্বতন্ত্র গুটে ভাষা থিসি স্বতন্ত্র গীত থিসি সে গীত আমার কোশলাঞ্চলর তাকে আপন যেতবেলে প্রভাব পড়িকরি গীতরে আমি দেখছু আউ বিশেষ করে কলাহান্ডি অঞ্চলর লোক সংস্কৃতির আদিবাসী সংস্কৃতির ছাপ যেন থিসি সে সবু জনজাতীয় আদিবাসী গোষ্ঠী মানকর নিজস্ব যেন যেনটা আমার সম্বলপুর অঞ্চলরে বি সুন্দরগড় অঞ্চলরে বি বলাঙ্গীর অঞ্চলরে বি ইভিন বৌদ্ধ আউ সোনপুর অঞ্চলরে বি ঝারসুগুড়া দেবগড় অঞ্চলরে বি নোয়াপড়া অঞ্চলরে বি পদমপুর অঞ্চলরে বি আদিবাসী বহুল অন্যান্য ভাষাভাষী লোকমানে অছন যেনটা কি বিঞ্জাল বিহা লহকি বিঞ্জাল বিহা লহকির গীত বিঞ্জাল ভাষার হেসি কিন্তু সম্বলপুরী ভাষার তার অনুকরণ হেসি তার প্রভাব হেসি আউ সম্বলপুরী গীত আছে সেনটা গীত কলাহান্ডিরে প্রবল ভাবে দেখা যায় অন্যান্য আদিবাসী ভাষা গোষ্ঠীর প্রিয় পটাড়ি খাঁটি না বাহাডা মোরা খাঁটি না রে গলে ফুল গম গম বাসনা রে ইনে কহবার অর্থ হচ্ছে যে মোর ইয়ারে মোর প্রিয়তম চালি চালি করে গলে বাসনা যেত সে চালি চালি যেতবে গলে সেতবে সে বাসনা গম ঘমি গলা কেটে সুন্দর ব্যাখ্যাটা হয়েছে দেখ কেটে সুন্দর কথাটা লেখা হয়েছে সেমানে গাউ গুটে গুটে গীত গাউ থিবে সেন ঢাপ বাজতা
বাজুথিবা ইয়া টিড়ি কলে ফুল গম গম বাসনারে প্রিয় পোটারি খাঁদি না বাহাড়া মরা খাঁদি না রে বহুত সুন্দর লাগুছে আপনি যদি এটা পাহাড় খুলে যদি শুনুথিবে তাহলে টোটালি আবু রহি নে পারন থাবে নে রে পারন যেনটা যেনটা পাহাড় পর্বত খমন ডঙ্গর সেতু ঝরন পঝর উতরি আসুথিসি হেনটা গীত মানে বি পাহাড় ডঙ্গন খমন উতরি আইলা বাগিরে গীত আই বহুত সুন্দর ইথরে আমার প্রচোদনা ইনে কেতনি কেতে আমার সম্ভাবনা আছে আমি যেহেতু সেটা গোটে ছোটিয়া ভাষা গোষ্ঠী আন সে ভাষা গোষ্ঠীর সে গীত গুড়াক অমূল্য সম্পদ আন সে সম্পদকে সংরক্ষিত রাখবাকে পড়বা হ্যাঁ নিহাতি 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 যেটা সম্ভবত আপন করি পারবে আমি করি পারমা আমি সংগঠিত ভাবে করি পারবো কারণ গুটে জায়গা নেই মুই কই পুরা কোশলাঞ্চল পুরা ভারত বর্ষরে একটা গোষ্ঠী আছে হ্যাঁ গুটে লোক মুই করি দেম বলে সেটা নাই পারে সেটা নাই পারে যদি সামূহিক ভাবে যদি সমস্ত মিশি করে যদি করমা নিহাতি ভাবে হই পারবা সবু লোকের প্রচেষ্টা রাখবা সবু লোক জোর দিকরি করবে অর্থাৎ নিহাতি ভাবে সেটা সফল রূপায়ণ হয়ে পারবা আর মুই যদি কই দে মুই করি দে মুই তো কারণ হচ্ছে আমি 30টা ডিস্ট্রিক্টরে 30 প্রকার তার মানে ভাষাভাষীর লোক মানে আদিবাসী লোক মানে রহুছন আর সেমানকার ভিতরে তেমনে অলগা অলগা ভাষা আউ অলগা অলগা গীত অলগা অলগা কালচার সব জায়গা রয়েছে টিকে টিকে ডিফারেন্স আছে তো সব লোকের কালচারটা সমান নাই সে তেণু করে আমি সমস্তে মিশিকে যদি করবা পশ্চিমাঞ্চল লোক যদি আমি গুরুত্ব দিয়া যাবা অর্থাৎ সেটা হি পারবা আর বলো যে মিত্র পত্রজন এটা কেন ভাষা রয় আইজন টিডি আমার ইমই গীত জান গাইলি সে ভাষা এটা হচ্ছে ঝর্ণিয়া ভাষা আমি কলাহান্ডি হ্যাঁ কলাহান্ডিরে ঝর্ণিয়া কুটিয়া ই সব লোক মানে অধিষ্ঠিত লোক মানে সে ডঙ্গর উপরে রহেছেন আমার আপনি জানিথিবে হ্যাঁ নিয়মগিরি হ্যাঁ নিয়মগিরি উপরে আমার যেমন যে কুটিয়া কন মানে ঝর্ণিয়া মানে অছন বন্ডা বি অছন না বন্ডা বন্ডা হ্যাঁ বন্ডা আমারটা নাই সে বন্ডা হচ্ছে কোরাপুট কোরাপুট হ্যাঁ আমারটা হচ্ছে আমার কলাহান্ডি যেটা কলাহান্ডি আর তামানে ইয়ার নবরঙ্গপুর আউ রায়গড়া কাশীপুর দেখরি এই ফালটা হ্যাঁ হ্যাঁ সেনে জন মান হচ্ছে সেনে ঝর্ণিয়া কুটিয়া কুটিয়া কন মান করে গীত হচ্ছে এটা সেটা কৌতলি আমার ইনে যেন আপন এ আর রহমানকর গীত দেখবে মিন্ডল মিন্ডলুম জলে দিয়া জলে নয়নো তলে দিয়া জলে সে মজিতে কানা আছে তামিল গীতে আছে শুনেছেন না দিয়া জলে দিয়া জলে এটা তো হিন্দি আয় মজিরে আর সামনাতে তামিল মুখড়া আর অন্তরা বাগির তাকে ব্যবহার করে সেটা সেটা মোর গীতরে বি কেতরা গীতরে বি আপনি দেখি পারবে মুই জানি গীতটা গাইলি ইয়াটিড়ি গলেল ফুল গম গম বাসন আর এটা আন্তা আন্তা গীতরে আমি গাইদি তারপরে তো ইনে মজি তাহা অলগা তামনে ফর্মতে সেনা রখাইতিবা হ্যাঁ এন্দ্র অলগা ফর্মতে রখাইত রাইট জনতা আউ গুটে গীত আছে সুনারি যাবু ডালি গিজু হানুমানিন্দে ইয়াদে সুনান্দে রে ওয়া কলে কলে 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 সুনারি জামু ডালি গিজু হানুমানিন্দে ইয়াদে সুনান্দে রে ওয়া কলে কলে ওয়া কলে কলে ওয়া কলে কলে আরে কুকুর কান লাকুই মুসলঙ্গি দরা ভুই কুকুর কান লাকুই মুসলঙ্গি দরা ভুই সুনারি জামু ডালি গিজু হানুমানিন্দে ইয়াদে সুনান্দে রে ওয়া কলে কলে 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 ইনে হুচি সুনারি জামুডালি ইজুয়ানো মানিন্দে জামুডালি মই জান প্রীতির কথা মই জান কহিছে মোর কথা তুই মানি যা মোর জান স্নেহর কথা কইছে প্রেমর কথা কইছে তুই মোর কথা টিকে মানি যা আর কলে কলে করে আ আর তুই যদি কলে কলে করে আইবু তামনে মই তোকে মোর মন রানী করি করে নামি বলি ইনে কহুছে কহুছে আমি দেখুন ভাষার মানে সঙ্গীতর ভাষা নাই থাকে সঙ্গীতর গুটে অলগা ভাষা থিসি নিজস্ব ভাষা থিসি কানে শুনি করি তাকে আমি অনুভব করছু বলে আমি যেতবে গীত হেনা শুনছু যে ই গীত মুই আপনার কৌ হিন্দি গীত রে তামিল রেন কলে এ আর রহমান আমার অঞ্চল যেতকি বি আদিবাসী জনগোষ্ঠী ভাষাভাষী লোক অছন আমি বি কিছু কিছু করিছু আমি বি সম্বলপুরে কিছু কিছু তুলারাম কলেজ সঙ্গে মিশিকি করিছু আপনার দেখুন এই গীতটা খালি শুনে দেছেন মিনিটে লাগে চলে ধোঁয়া চলে ধোঁয়া চলে পুঞ্জ
ಮಂಜಿರಿ ದಂಜಿ ಕುಂಜಿಕ್ಯೋ ಮುಂದಿರಿ ಮುತ್ತೊಳಿ ಜಿಂದಿಕ್ಯೋ ಮಂಜಳಿ ವರ್ಣ ಚುಂದರಿ ವಾವೇ ತಂಗಿನ್ನಕ್ಕ ತದಿಮಿಯಾಡುಂ ತಂಗನಿಲಾವೇ ಹೋಯ್ ಕುಂಜಿರಿ ದಂಜಿ ಕುಂಜಿಕ್ಯೋ ಮುಂದಿರಿ ಮುತ್ತೊಳಿ ಜಿಂದಿಕ್ಯೋ ಮಂಜಳಿ ವರ್ಣ ಚುಂದರಿ ವಾವೇ ತಂಗಿನ್ನಕ್ಕ ತದಿಮಿಯಾಡುಂ ತಂಗನಿಲಾವೇ ଆପଣ ଦେଖିଲେ ଇଞ୍ଜଡ଼ି ମିତୁଡ଼ି ଇଞ୍ଚଳି ଚୁ ଇଞ୍ଜଡ଼ି ମିତୁଡ଼ି ଇଞ୍ଚଳି ଚୁ ଆପଣ ସେଟା ଭାଷା ନୁହେଁ ଭାବନା ଆଉ ସେ ସାଙ୍ଗୀତିକତାଟା ଆମକୁ ହଁ ସେଟା ହେଇପାରେ କିନ୍ତୁ ସେଟା ଆମର ଆମର ଅଞ୍ଚଳରେ ମୁଇଁ ଯେନ୍ ଗୀତା ମାନେ କରିଛ ସେଟା ଭାଷା ତାକେ ଆପଣ ବ୍ୟବହାର କରିଛନ୍ ତାପରେ ଆପଣ ମୁଇଁ ଯେନ୍ ବୁଝିପାରୁଛନ୍ ସେ ଭାଷା ଟି କହୁଛନ୍ ବୋଲେ ଦୁଇଟା ଯେନ୍ତା ଆମର ଅନ୍ତରା ଥିସି ବା ଇଣ୍ଟରଲ୍ୟୁଟେ ଥିସି ବା ଗୋଟେ ମ୍ୟାନିଆଟେ ଥିସି ବା ଗୋଟେ ପ୍ରିଲ୍ୟୁଟେ ଥିସି ସଙ୍ଗୀତ ଗୀତ ବନାଲା ବେଲେ ସେଟା ଆମର ଭାଷା ଏ ସେ ଭାଷା ବି ଆମର ଭାଷା ଏ ଆମର ଅଞ୍ଚଳର ଭାଷା ଏ ତ ନିହାତି ଭାବରେ ତାକେ ଖଞ୍ଜବାର କଥା ସେ କାମ ସଙ୍ଗୀତ ନିର୍ଦ୍ଦେଶକ ରହେ ଆର ଗୋଟେ ହେନ୍ତା ବି ଆର ଗୋଟେ ଗୀତ ଅଛେ ଧାଙ୍ଗଡ଼ି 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 ହିତ ମୁଲକି ହସ ଅଛେ ଏ ଧଙ୍ଗଡ଼ା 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 ହାତ ଲେଲେ ମାର ଅଛେ ଏ ଧାଙ୍ଗଡ଼ି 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 ହିତ ମୁଲକି ହସ ଅଛେ ଏ ଧଙ୍ଗଡ଼ା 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 ହାତ ଲେଲେ ମାର ଅଛେ ଆର ପିତର କୁନେ ଦେବତାଠୁ ମନା କର ଚେସ୍ତଙ୍କେ ମାଗନି ସଜ ନିମୋଦନ କାଁ ବୋଲ ଚେସାମକେ ଗୋ କାଁ ବୋଲ ଚେସାମକେ ଗୋ କାଁ ବୋଲ ଚେସାମକେ କୋକରେ କୋ ଚିଚିରେ ଚି ମାର୍ଘିଡ଼ାଗିଡ଼ି ବଇଁସି ବାଜେଲ ଟୋପୋ ଟୋପୋ ବେଟ ଗୁନନି ଢୋକୋ ଢୋକୋ ଗିଲ ଆରେ ରାଇକେରି ଆଜାମ ଓ ଧାଙ୍ଗଡ଼ି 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 ହିତ ମୁଲକି ହସ ଅଛେ ଏ ଧଙ୍ଗଡ଼ା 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 ହାତ ଲେଲେ ମାର ଅଛେ ଏଇଟା ହଉଛି ସେ ଗୀତ ଏକ୍ଜାକ୍ଟଲି ଏକ୍ଜାକ୍ଟଲି ଇ ଗୀତ ଏନ୍ତା ଗୀତ ଏନ୍ତା ଆଲୋଚନା ଚାଲବା ଆଗକେ ଆଉ ତାର ଇଟା ହିଁ ସଂସ୍କୃତି ଆଗକେ ବଢ଼ନାଏ ଆଉ କିନ୍ତୁ ଯେହେତୁ ଆମର ଗୋଟେ ଦର୍ଶକ ମାନଙ୍କର ମନୋରଞ୍ଜନ କରବାର ଦିଗଟା ବି ଅଛେ ଶୁଣିଦେବା ଆପଣଙ୍କର ଗୋଟେ ବହୁତ ଚର୍ଚ୍ଚିତ ଗୀତ ଏ ବହୁତ ଥର ଆପଣ ଶୁଣିଥିବେ ଆମେ ବି ଶୁଣିଛୁ କିନ୍ତୁ ଯେତେ ଥର ଶୁଣିଲେ ବି ଆର୍ଘା ଶୁଣବାର ଲାଗି ମନେସି ଆପଣ କିନ୍ତୁ ହାରମୋନିୟମ ଧରିଛନ୍ ଆପଣ ଏଇ ଗୀତର ପରେ ପ୍ରସ୍ତୁତ ହେଇଯାଉନ୍ ତିନ ଚାରିଟା ମୁଖଡ଼ା ଆଉ ଅନ୍ତରା ଶୁଣେଇଦେବେ ଆପଣଙ୍କର ନୂଆ ନୂଆ ଗୀତର ଆଉ ବିଶେଷ କରି ଅଗଷ୍ଟ 15ରେ ଆପଣ ଯେନ୍ ଗୀତ ରିଲିଜ ହେବାକି ଯାଉଛେ ଯେନ୍ଟାକି ଟେବୁଲ ପିଟିକିରି ଆପଣ ଶିଖୁଥିଲେ ବଜାଉଥିଲେ ଶିଖିଥିଲେ ବନେଇଥିଲେ ତାକେ ବି ଶୁଣାବେ ଆଉ ଦୁଇ ଚାରିଟା ନୂଆ କଥା ଶୁଣବେ ଆଜିର କାର୍ଯ୍ୟକ୍ରମ ଯେନ୍ମାନେ ବି ଦେଖୁଛନ୍ ସେମାନଙ୍କ ଲାଗି ସମର୍ପିତ ହେବା ଆଜ୍ଞାଙ୍କର ଆଘର ଆଉ ତିନିଟା ପଦ ଏ ଭିତରେ ଏଇଟା ଦେଖିଦଉ ଯାତ୍ରା ଦେଖା କେ ଆରେ ମନ କେ ରଛେ ଯାତ୍ରା ଦେଖା କେ
এটা থিলা আপনকৰ বহু চৰ্চিত বহু প্ৰশংসিত গীত। আপন ৰেডি হৈছন নুৱা শুনাবে জানি নাই কাণা আপন শুনাবে রাগর কথা জানি পারে রাগিনী মনর কথা জানি পারে মানিনি সমুদ্র গভীর মিন জানি পারে প্রেমর গভীরতা কি নেই পারে জানি ও প্রেমর গভীরতা কি নেই পারে জানি জীবনটা মো শাশুরে বন্ধারে কলাবতী জীবনটা মো শাশুরে বন্ধারে কলাবতী মতে নেই কন্দা নেই কন্দারে ফাটি যাউছে ছাতি মতে নেই কন্দা নেই কন্দারে ফাটি যাউছে ছাতি সঙ্গীতর ঝরনা হেই দুহে যাবুথিলা বহি খুশি বাটুথিলা দুহে মিঠা মিঠা গীত গাই সে খুশি পনতে তোর চিপি দে মটটি সে খুশি পনতে তো চিপি দে মটটি মতে নেই কন্দা নেই কন্দারে ফাটি যাউছে ছাতি মতে নেই কন্দা নেই কন্দারে ফাটি যাউছে ছাতি অভাগা তুহেলো মুই অভাগী তুই মতে নেই পাই বঢ়িয়া জিনিসটা লেখা হয়েছে অভাগা নুহেলো মুই অভাগীতি মতে নেই পাই কলাকারী জীবন বলি সব কথা যাইছে সহি কলা জগতে সুবাসল কলাকারী কলার পন সুনাকে চিহ্নে সুনারিল তোঠানে সে নাই ন গুণ দিহে মজাই চুরচি রাখিছে সাজিতি দিহে মজাই চুরচি রাখিছে সাজিতি মতে নেই কন্দা নেই কন্দারে ফাটি যাউছে ছাতি মতে নেই কন্দা নেই কন্দারে ফাটি যাউছে ছাতি জীবনটা মোর শাশুরে বন্ধারে কলাবতী জীবনটা আমার শাশুরে বন্ধারে কলাবতী। বাহ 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 কলাকার জীবন আই বলি মি সবু সহি যাউছে তোর সে পনত কানি থি মতে দেই দে ফাসি কি প্রকার মানে এটা তো চর্চরেই যিবা প্রকৃতরে যে ভল পাইছে আও যে বিরহ র যন্ত্রণা ভুগিছে কিন্তু আমার এই যেন ঝরনর পঝর মি সবুবেলে কইছি পান তিয়ারি আমি করছো বটলিং করি করি বাহারে সেটা পিছন লোকে পান কেহি তিয়ারি করি না পারে সেটা লোক কলাকার হি তিয়ারি করছে আর বাকি যেন মানে বি করছন বিভিন্ন জিনিস নেই করি তার সমাহার করি করি ফুল গুঁথি পারছন গলার বনাই পারছন তাগিয়ে সুতা মালে ফুল করি করি সজেই পারছন হেন্দা দেখমা আমার পৃথিবী কে নেইছন শাশ্বত যোশী আপনকর গীত কে কেনটা নচেইছন আর রসেইছন দেখুন আপন বি খুশি হইবে। The land of incredible India, and I chose this part because this is my work land, paying tribute to my motherland. This is Michigan, Detroit, and the border you can see the flag across is Canada. It's an iconic spot. This river divides USA and Canada. So well, my dear all, of course this is a real tribute to Odisha. আমি এই গীত মাধ্যমে ওড়িশাকে ওড়িশার সংস্কৃতি পরম্পরাকে গোটে নয়া দিগদর্শন দেওয়া চেষ্টা করছু অ্যান্ড ইটস এ হোমেজ টু বিউটিফুল স্টেট ওড়িশা বাহারে অছু বট কিন্তু ওড়িশাকে মনে পকাউছু তো বহুত বড় সরপ্রাইজ আসুছে আপনার সামনে এক্সাইটেড তো আমি অছু কিন্তু আমি জানিছু আপনার দেখিলা পরে আপনার খুশিটা বি আহরি বহুত খুশি হইব তা না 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 না
বাজনারে তাই তাই হেসি মন মহকে যাইতি করে ফুলর বাসনারে রাতি সুলা ঘড়ি ধনা আরে সিঙ্গারি যাইতি কলাহানির বাজনারে তাই তাই হেসি মন মহকে যাইতি করে ফুলর বাসনারে রাতি সুলা ঘড়ি ধনা ভাঙ্গিরি ধঙ্গরা নাই লাগে ঝুমুরা জন ঘট ঘটা স্বর্গ কে তোরা ঝুলমুড়ি ঠাকুর কাকে সুন্দর তাল মেল ঝুলমুড়ি ঠাকুর কাকে সুন্দর তাল মেল চুমুক চুমুক নাচুথি বুড়ে সজ সকাল চুমু নাচুছি বুড়ে সঞ্জ সকাল এটা যদি ওড়িশি নৃত্য অঙ্গনা মানুষ নৃত্যকার লোক মানুষ মাঝি মনুষ মানুষ যদি সম্বলপুরী বাজনা কলাহাঁড়ির বাজনা সিঙ্গারি নচে পাল্লা বলে আমার গীত গানা বাজনার কাঁ দম আছে সে কথা আর কহবার মুহে টুড়ে আলোচনার বিষয় আপন দেখুন আমি যখন লন্ডন যাই লন্ডন রে সিঙ্গারি ডান্স করাইছি আমি দেখেছিল আপনার সে দৃশ্য লোক মানুষকে চাহিমি যে ইনে গোটে কথা গাইছি না আরে সিঙ্গারি যাইসি কলাহাঁড়ির বাজনারে তাই তাই হেসি মন মহকি যাইসি কুরে ফুলর বাসনারে রাতি সুল ঘড়ি ধন আমি যদি কলাহাঁড়ির বাজনাকে যদি চিনমা কিংবা পশ্চিমাঞ্চলের বাজনাকে যদি দেখমা অর্থাৎ আমি তার সুখে সুখে নাচবার লাগি ইচ্ছা হবা আর দেহের সিঙ্গরণ হইযা দেহের লুম মানে তার মানে টেঙ্গে টেঙ্গে হইযা সিঙ্গারি যাইসি অর্থাৎ সিঙ্গাই যিবারটা আমার দেহের সিঙ্গাই যিবারটা আমি পশ্চিমাঞ্চলের লোকবাদ্যর এত মহত্বটা আছে আর যদি সকাল পাইতি পথে বি যদি বাজুথিবা অর্থাৎ আমি কেতবেলে নেই থাকু আপন দেখিবে গ্রামাঞ্চল মানকে যদি দেখবে যে ধঙ্গরা ধাঙ্গিরি নাচুছন মধবলি করে যদি নাচুছন বলে কেতবেলে সেমানে নেই থাকন সকাল পাই যাইছি এটা আমি মোর লাইফ টি তার মানে করিছেন দেখিছেন তো ই জিনিসটা সেনে ব্যাখ্যা করাইছে যে ইনে যেন পঞ্চবাদ্যর কথা কুহাইছে আর তার মানে আমার যে লোক লোক তার মানে গীত যেন পঞ্চটা পাঁচটা যেন লোকন বাদ্য আছে লোকনৃত্য যেটা আছে ঘুমরা হো বজাসাল হো ঘুরকা হো তার মানে বনাবাড়ি হো ইটা মানুষ যেন আমি কম সময় ভিতরে দেখবার প্রয়াস হচ্ছে সিঙ্গারি করা যাইছে কম সময় ভিতরে আমি আমার কলাহান্ডির লোকগীত লোকনৃত্য কেনা করে আমি দেখি পারমা তাহার প্রয়াস হচ্ছে আর তাহার সাবজেক্ট হচ্ছে এটা সিঙ্গারি চক্করাটি নাই গাইলে কুকুর রাজা কিলা রাতি কাহিঁ যাইছিলা আস খাইবাকে দেমি চ লেম্ব উরস চকরাটি মুই যেতে জানিছে পদে হে যাও আরে কুকুরা ডাকিলা রাতি রে চপ করাটি আরে কুকুরা ডাকিলা রাতি রে চপ করাটি আরে মারি দেলু ম
মতে পটি রে চপ করাটি আর মারি দেলু মতে পটি রে চপ করাটি এটা হচ্ছে মর সে চপকরাটি গীত ছিল আপনার মানে সেটা চপকরাটি গীত মর দর্শক মানে দেখুবে জানিবে সে চপকরাটি গীত ছিল আর এটা বহু জনাদৃতি বি হইছিল তারপরে পরে আর অলগা চপকরাটি মানে বাহিছে আর এই যে চপকরাটি টিকে মিটিকে টিকে ভাঙ্গি করি করিছিল টিকে নতুন তার মানে টিকে মডার্নাইজ করি করি টিকে করা হইছিল হ্যাঁ লোকগীতরে লোকনৃত্যরে আধুনিকতা বা তার বিকাশ করবার কারণ গোটে ধর্তব্য অপরাধ কারণ অনেক লোক লোক সংস্কৃতি গবেষক কহেছেন যে লোক সংস্কৃতিকে অবিকল ভাবে অক্ষুণ্ণ রহি দিও কিন্তু সমাজ আর সময় লোক সংস্কৃতিরে বি পরিবর্তন করুছে সমাজ আর সময় লোক সংস্কৃতিরে বি পরিবর্তন করুছে আমি অনেক গুড়া ইংরাজি শব্দ বি হিন্দি শব্দ বি আমি লোক সংস্কৃতির গীত মানকে পাউছু হেলা তো যেতবেলে গোটে লোক কলাকার আপনার বাগি কি আমার বাগি গবেষক বা জনে অনুসন্ধিষ্ণু পাঠক বা অনুগামী আমি গবেষক নাই কহলে বি গবেষণা সহায়ক বা আমি ছাত্র হিসাবে কারণ কোনসি বিকাশ যেতবে করছু এই যে গীত গুড়াক অছে তাকে নোটেসন বাঁধলা বলে তাকে উচ্চারণ কলা বলে তাকে পরিবেশন কলা বলে স্বকীয় ধারার ঢালছু সেতবে কিছু লোক খন্ডা ধর্ষণ কহেছেন লোক সংস্কৃতিকে অবিকল রহি দিও তার বিকাশ তার পরিবর্তন তুমি কেনা করি করব নাই সেটা বঢ়িয়া কথাটি কহুছেন আউ লোক সংস্কৃতির যে অপভ্রংশ হবার তা আমার দ্বারা একা অপভ্রংশ হচ্ছে তাহাকে আমি নাই ভাঙবার কথা কিন্তু আমি কাণ কছু নিজে যাহা তাহা করি করি ভাঙি দেবা এটা নাই তার বিধিবদ্ধ যে নীতি নিয়ম আছে এবে মনে কর আপন দেখন যাহা গীত বি তিনটা লাইন হি করতেছি আমার যেতে ত্রিমাত্রিক তার মানে ত্রিমাত্রিক হ্যাঁ ত্রিমাত্রিক আমার যেতে এবে মনে কর কহমা মুনুকা গো চর চের মুনুকা গো চর চের কায়ে করি নাই দেল হো চিঠি পত্র আরে কায়ে করি নাই দেল হো চিঠি পত্র মুই লেখুতিছি চর চর কজল ডবা মুই লেখুতিছি চর চর কজল ডবা তো এই যে কজল ডবার সেটা কিন্তু সে যে তিনটা লাইন রেলা তো এটা হচ্ছে সব জায়গা ত্রিমাত্রিক সব জায়গা আমি যেতে লোকগীত আছে সজনীর কথা হোক কি লহরীর কথা বি হোক মানে ত্রিমাত্রিক তো ইনে আমি তাহাকে কাণ করছু ইটার পরে পরে অন্তরা তৈরি করছু অন্তরা তৈরি করবার জরুরি নাই না আউ যেনটা আছে ফান্ডামেন্টাল বা তামনে প্রথম রু মৌলিকতা যেনটা আছে সে মৌলিকতা কু আমকে বজাই করে রাখবার কথা কিন্তু আমি তাহাকু ভাঙবার আমার শক্তি নাই যেহেতু সেটা কেন সৃষ্টি কালরু সেটা তামনে প্রভু দত্ত তামনে ঈশ্বর দত্ত সেটা নিয়াতি ভাবে কিন্তু আলোচনা পর্যায়ে আমি এতকি কই পারমা কি আমি যেতবে কোনসি গীতর মৌলিকতা ধরুন রসরকেলি ডালখাই মাইলা জড় তার গোটে বিধিবদ্ধ ধারা আছে তার বাজনার বি মাত্রা আছে তান বিশেষে টিকে টিকে বিভেদ প্রভেদ হেসি ডাল খাই রে কহন্তি শ্রী কৃষ্ণ রাধা কু চাই কেড়িকি যাউছ গোরাধা মাই কহল বদন নাই তো হর কেড়িকি যাউছ রাধিকে এতে গর্বর না গরিবর কহ এতর কে ডাল খাই রে যদি ভাঙি দেমা বিভিন্ন প্রকার তামানে শব্দ সে ভিতরে ভিতরে পুরাই দেমা তাকে অলগা ফর্ম রে করমা অলগা ওয়েস্টার্ন প্যাটার্ন র তামানে বজা বাজবা আমি সে যে স্মৃতিটা পাই পারমা নাই কেতবেলে নি আমি নাই তো সেতি লাগি সে স্মৃতি কি আমি তামানে সুন্দর করবার লাগি আহুরি আমার যেন মরি যাওতিবা লোক তামানে বাদ্য যেনটাকে আমি তসা বদলরে ফাইবর তসা যেন বজাউছু সেটাকে ছাড়ি দি করি আমি আমার তসা বজামা ঢোলর যেন তালি নে ফাইবর লগাউছু সে তালি বদলরে আমি চমড়ার ঢোল বজামা মাটি ঢোল বজামা মুহুরি বজারে যেন কেশিয় বজাউছু মুহুরি বজামা আমি বলে সে আগে যেনটা বঞ্চি করেছিলা আর আগে যেন স্মৃতি তামকে আমাকে খুশি দৌছিলা আনন্দ দৌছিলা সে জিনিস পুনর্বার আর ফিরিয়ে আসবা বলি করে মর কৃতজ্ঞ হয়ে যাওছি নিহাতি ভাবরে আমি এটা কৌতলি কি সবু
গীত নৃত্য বাদ্য আমার অঞ্চলে যা আছে তার গোটে স্বকীয়তা আছে, তার গোটে ফর্ম আছে, গোটে আকার আছে, আর কিছু ব্যতিক্রম আছে, আর স্থান ভেদরে ভিন্নতা বি আছে। মানে ডালখাই আপনি যেটা করছেন পদমপুরিয়া ডালখাই সোনপুরিয়া ডালখাই অলগা কিসমরে, কিন্তু তার মূল আত্মাটা সমানে। তো আমি পহলা তার আকার দেখাবার আছে, আর ভিন্নতা বি দেখাবার আছে, তার সাথে সাথে আমি তার রক্ষণাবেক্ষণ করি করি সে ভিতরে পরিবর্ধন কাণ করি পারু। আপনি যেটা কহিলেন বিষয়বস্তু বদলি পারে, ডালখাই রে সাহেবর কেড়ে অকল আইলা রেল পর্বত পটা এই যাউছে রেল রে যাউছে রেল। আচ্ছা রেল আসবার আগ্রু বি লোকগীত আছে, কুকিল গীতটা রেল আসবার আগ্রু আছে, সাহেবর কেড়ে অকল কেন সাহেব ইংরেজ সাহেব কেড়ে অকল। তো তো আমি বিষয়বস্তু আইলা ইংরেজ সাহেব, আর রেলগাড়ি আইলা, রেলগাড়ির আমার প্রচলন দেখলা সে ঝিও, আর সে তার লোকগীতরে প্রকাশ কলা। তো সে সে লোকগীত নৃত্য বাদ্যরে জি লোকগীতের অর্থ হচ্ছে যে আমি যাহা আমার আখি সামনাতি জেন জেন জিনিস দিশুছে দেখুছে জুড়ি দেশু, আর যাহা আমার মুহুন স্বতঃ ভাবে যেটা পরিপ্রকাশ হয়ে গেল সেটা হচ্ছে লোকগীত। গুড়ে গীত মাধ্যমে স্রষ্টা নাই থা, তার স্রষ্টা নিশ্চিত ভাবে লোক আয়, কেহি জন সৃষ্টি করতেছি কিন্তু স্বচ্ছন্দরে করতেছি, হ্যাঁ স্বচ্ছন্দরে কইতেছি, আর তার মানে সেটা তার মানে সর্বগ্রাহী হয়ে পারবার কথা সব লোক জানিছে তার মানে। কিন্তু সেই পরিপ্রেক্ষীরে আপন জনে গীতিকার হিসাবে যেতলে গীত বাঁধুছন বা লেখুছন, আপন যেতলে তার মৌলিক দেখিছন, মৌলিক গুটে গীতর আকার আছে, তাকে আপন গীত যেতলে বাঁধুছন। আর যেতবে মুই প্রশ্ন করিছিলি যে সংস্কৃতি প্রেমী মানে সংস্কৃতি গবেষক মানে কৌছন নাই লোকগীত লেখা নাই যায়, আরে লোকগীত যদি লেখা নাই যায় তাহলে নয়া বিষয়বস্তু আইসি কেনা করি, আর যদি নয়া গীত আইসি তার মানে কেহি না কেহি স্বচ্ছন্দরে তাকে আকার দেইতিছি। কিন্তু আকার আমার পূর্বপুরুষ তো কিয়ে গুড়ে তো আমার তো আমার পূর্বপুরুষ কিয়ে গুড়ে তো লেখিছে না নিশ্চিত ভাবে, হ্যাঁ আর সেটা তো তাহার নিজের নিজস্ব মতামত কি নিজস্ব ভাবর পরিপ্রকাশ তো করিছে, সেটাকে তো আমি অনুকরণ করি করি তাহাকে লোকগীতর আগে তার মানে সংজ্ঞা দৌছু। হ্যাঁ না আমি কথা হউতলা লোকগীত আর বিকশিত লোকগীত, লোকনৃত্য বিকশিত লোকনৃত্য, কারণ আপন নিচে বি স্বীকার করবে কি লোকগীত মঞ্চরে পরিবেশন করবার লাগি সৃষ্টি নাই হিতেই, লোকগীত গাঁ খুলি নে ডঙ্গর তলে বন ঘাটে স্বচ্ছন্দরে পরিবেশ রে সেটা হউতলা। কিন্তু যেতবে আপন আপন দেখুন হলিয়া গীত আগে এবে হইলো চল তো পুরো হলরে বরণ কর ভালেড়ি আরে চারি বাজি গলে রে তো কেমি দেবি কেমে লানি রে রত তত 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 বুল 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 এটা এটা কানা স্টেজরে আমি মঞ্চরে অভিনয় করছু, মঞ্চরে কলে হেতে স্বাদ পাইমু কেবে নাহি পারে, এটা যেন জায়গাটা সে জায়গায় আমি যদি পরিবেশন করমা অভিনয় করমা বা যেন এবে অভিনয় করবার বি নাই তার সুকে সুকে ফল ধরলা বেলকে এই গীত মানে ভারুতিছি প্রকৃতিকে দেখি দেখি করি প্রকৃতির সঙ্গে মিশি করি মাটির সঙ্গে মাটির মাটি ভলিয়া তার মানে পরিশ্রম করবার যেন শক্তিতে পাইবার লাগি বলি করি আমি এই সব জিনিস করবাকে পড়ছি, নাই হলে বহুত বেল তো খটবাকে পড়ছি, আমি যেহেতু মাটির মনীষ আমি সে রাহাটা যদি নেই পাইমা বলে আমি নেই হেতকি কাম উসরেই নেই পারু, কাম উসরিবার কাম উসরিবার লাগি বলি করি গীত হচ্ছে তার মানে গোটে মাধ্যম অবসর বিনোদন লাগি চিত্ত বিনোদন লাগি গোটে আউ থরে নিজকু রিজুভিনেট পুন শক্তিশালী করবার লাগি করাছি। আমি এই পর্যায়ে এবে পর্যায়ে কহমা যে জনে সঙ্গীত নির্দেশক জনে মঞ্চ নির্দেশক নৃত্য নির্দেশক হিসাবে যেতকি বি দেখুছন এই কার্যক্রম দেখবে সেমানকর আগাড়ে আহ্বান কাণ থিসি মৌলিকতা রক্ষা করবার আউ মঞ্চ উপরে তাকে পরিবেশন করবার ভিতরে গোটে আহ্বান থিসি, কারণ নিহাতি ভাবরে লোক কলাটা লোকমানকর গহলিরে লোকমানকর ভিতরে আসি ই প্রসিনিয়ম থিয়েটর যেতবেলে তো আসলা যেন সম্মুখরে থাইগিরি ইয়াড়ে দেখবে সেনটা লোক কলাকার নাই থাই, লোক কলাকার কে চারিয়াড়ু লোক দেখুতিলে সে লোকমানকর ভিলায় থাইগিরি ভিতরে থাইগিরি বা স্বচ্ছন্দরে করুতিলা। কিন্তু বর্তমান পরিপ্রেক্ষিতে আপন বি যেনটা করুছন অন্যান্য অনুষ্ঠান মানে বি যেনটা করুছন সমস্তে কার্যক্রম দেখাবার লাগি গুটে তার সময় নির্দিষ্ট করুছন বিষয়বস্তু প্রক্ষেপণ করুছন আরম্ভটে করুছন শেষ করুছন জয় মা মাণিক্যেশ্বরী জয় মা সমলেশ্বরী করে আরম্ভ করুছন, সম্ভবত
সেটা লোক কলাকার নাই করে, কিন্তু মঞ্চে পরিবেশন করবার লাগি, পরিচয় দেবার লাগি, বিষয়বস্তু প্রক্ষেপণ করবার লাগি আমি গোটে অবতারণা করুছু, নৃত্য নির্দেশনা বা নাট্য নির্দেশনা বা সঙ্গীত নির্দেশনা। সে সময় আহ্বান কানায় কানা বর্জনীয় আয় আউ কানা করণীয় আয় সে কথা কহবে, গুরুতর প্রশ্ন আয় তার ভিতরে দেখি দমা টিকে লাইট হয়ে যা আউ দেখি দমা এ বিষয়ে আলোচনা কর। আমার সঙ্গে বহুত লোক জুড়ি হইছন, আজির আলোচনা নিহাতি ভাবে সংস্কৃতি উপর আর কি যাউছে, আর মুই বি আপনাকে পাইক ধন্য আয়। আমি এই আলোচনা ই পর্যায়ে আপনার উত্তর দেবে যে মঞ্চ নির্দেশক, নৃত্য নির্দেশক, সঙ্গীত নির্দেশক মানে ঠিক এটা যেত আমি যদি দিদমা অলগা গীতা টিকে মূল অলগা কে পলাই যা, কিন্তু মুই সমস্ত নির্দেশক মানকু, মঞ্চ নির্দেশক মানকু, যেন মানে নৃত্য নির্দেশক, গীত নির্দেশক সমানকু মুই গুটে কথা কইমি যে আমার যেন হজি যাচ্ছে যে লোক কলা তাহাকে আমি পুনরুদ্ধার করুছু এটা সৎ কথা, কিন্তু তাহা বলি করে আমি মারি নে দেবার কথা। আমার যেনটা চিরাচরিত হিসাবে যেনটা চালি আসুছে তাহাকে আমি পুরা বিধিবদ্ধ ভাবে সেনা রখবার জরুরি আছে। যদি কেনা করি হবা সেনা হ্যাঁ, যদি আমি এবে মনে করি ডালখাই পুরা অরিজিনাল ডালখাই কে সেনা যদি প্রেজেন্ট করা যাবা অরিজিনাল, তাহলে তাহলে চুটকুচিটা বলি আমি পাঁচটা ছটা জিনিস আমি মিশে দিই, হ্যাঁ পাঁচ রসি, সাত রসি, দশ রসি, রসি করছো ইটা নাই, এই সব জিনিস নাই, রসর ক্যালিবারে রসল কেরি বাজবা পুরা তাক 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 গিজা তাক তাক গিজা, এই সব জিনিস বাজি করি যদি হেলা অরিজিনাল জিনিসটা যদি যদি তাহলে সেনা প্রেজেন্ট করা গলা বলে নিহাতি ভাবে লোকলোচন আহুরি জনাদ্রুত হয়ে পারবা, লোক মানে আহুরি আগ্রহ হবে, আহুরি লোক মানে তামানে নাচমু ডেগমু বলি করি পিলা ছুয়া যে মানে স্টুডেন্ট মানে বি শিখবার লাগি তামানে আগ্রহ পরিপ্রকাশ করবে। এবার গোটে জিনিস দেখুন, যদি যেন জায়গায় মৌলিক থিসি অরিজিনালিটি থিসি সেটাকে বহুত লোক গ্রহণীয় করছেন, আর যেন ডুপ্লিকেট ডুপ্লিকেসি থিসি হ্যাঁ বর্জন করে দিয়েছেন, যেন জিনিস অরিজিনাল থিসি সেটা তামানে আজীবন যায় যেতে দিন পথে থিবা। এবং লোকগীতের কথা আমি কহুছু চর্চা করুছু, লোকগীত আমি যেতে দিন পথে আমি এই ধরা পৃষ্ঠরে থিবু সেতকি দিন পথে বসি করে থিবা, কিন্তু এবার যে আমি তৈরি কলা গীত মানে যেন যেনটা আমি অন্তরা ফন্তরা বনে দিয়ে বিভিন্ন প্রকার ঠিক ভাগ মারি দি করে আমি যেন গীত মানে তৈরি করছি দুই দিনিয়া, তার মানে ফুলকি জুয়ে বলিয়া সব যাক দুই দিনে উলিকি সমস্ত কর্মী অনুরোধ কর্মী আউ মোর যেন বড় বড় বয়োজ্যেষ্ঠ কবি কলাকার লেখক নির্দেশক সঙ্গীত নির্দেশক আউ মঞ্চ নির্দেশক সমস্ত রিকোয়েস্ট করবি, মৌলিকতা আমি বঁচাই রাখবার জরুরি আছে। আর মৌলিকতা এবে আমি যদি আদিম বিচার কথা যদি চিন্তা করমা, আজ সর্বশ্রেষ্ঠ তার মানে সিনেমা পাইলা, কলাত্মক সিনেমা পুরস্কৃত পাইলা, কাহিতি লাগি পাইলা সেটা মৌলিকতা, গাঁর কথা আছে, ঘরর কথা আছে, সম্মান দেই করি সেমানে অনেক সময় অনেক ইটা ইনু সেনু আনিকি ভাবছেন কি আমি গোটে সিনেমা করে গেলু এইখানে ই মশলা সে মশলা সে মশলা সব আছে, কিন্তু লোকঙ্ক নিকে গ্রহণীয় নাই হুয়ে, কারণ সেটা মাটির মহক নাই থাকে সেটা সেটা কিছু আমদানি করা জিনিস রই আছে নাই। এবে গুটে জিনিস আপনি দেখবে যদি গুটে চরিত্রর তার ভিতরের কথাকে যদি নিজের কথাকে যদি উপস্থাপন করা যিবা, ভিতরের কথা গুটে কলাকার জীবনর কথা মনে কর মুই মোর কথা মুই যদি উপস্থাপন করতেলি মোর ভাবকে মুই যদি উপস্থাপন করি সেটা সর্বগ্রাহী হবা, সব লোক কবে যে মোর কথাকে লিখি দেলাব, মোর কথাকে গাই দেলাব, মোর কথার অভিনয় করুছে, দেখো কেনতা করি মোর কথা মুই মুই যেনটা ভাবুদিলি হেনতা করুছে, তো ই যেন জিনিস ভাবনা রাবার জরুরি আছে, এটা যেন ভাবনা যদি পরিপ্রকাশ হলা নিহাতি সেটা বকসিয়া হই পারবা, সেটা কোহা আছে সবু মানে ইয়ে রে কলা রে ব্যক্তিগত অনুভূতি তা যদি সার্বজনিক হই যিবা বলে সে মানে তাকে তার সঙ্গে সংযোগ স্থাপন করবে, তাই ইংরেজি রে কইলে হবা তাকে রিলেট করি পারছন, এটা মুই আ এটা আমার গাঁর কথা এটা আমার কথা সঙ্গে সঙ্গে সেটা আসি আসি এটা মোর কথা এটা মোর গাঁ এটা মোর বুড়া এটা মোর সে বন্ধ এটা মোর সে ডঙ্গর দেখি পাছি এই জিনিসটা যেতেবেলে পরে আবে আমি যেতেবেলে আদিম বিচার করে যেতেবেলে দেখুছি এটা আমার গাঁ ভলিয়া লাগুতিবা এটা আমার পর ভলিয়া লাগুতিবা ই সব যেন যেন ভাবটা এটা আমার লোক ভলিয়া লাগুতিবা, তো এই যেন জিনিসটা যেতেবেলে আত্মীয়তা পলে আইছি সে ভিতরে যেন গোটে রিলেটন তাহলে গোটে বন্ডিং তার মানে রহিছি সে বন্ডিংটা রহবার জরুরি আছে, জরুরি আছে। আপন মতে অটকাই দেলে আউ কহলে মুড বদলি যা সত কথা এটাকে আউ টিকে যদি আমি কথা হামা বলে স্যার আউ গোটে আহ্বান হচ্ছে
যে আমি কাণ সেই কলাত্মকতা আৌলিকতাকে নেই সবুদিন রহমা কি আমি আমার স্বকীয়তা বা বিকশিত নৃত্য ভঙ্গি শৈলীকে আসমা, কারণ যেটা আপন সে কথা ঠিক কথা কৌছেন, কিন্তু গোটে কথা কহমি, যদি আমি মৌলিকতাকে ধরি করি যদি আগকে জিমা বহুত কিছু করে পারমা। আপন দেখুন যদি আমি গাঁরে থিবা যেন ভাষা ভাষি যেন গীত ইটা মানকে ধরি করি আমি যদি আজি বি কাম করমা, অর্থাৎ আমি উখরৌ দিলে আহুরি তা মানে বাহুরু থিবা পাজরু থিবা পান যেন্তা পাজরুতি সে নেকের আমার ভাষা বি হেনতা আছে, আমার মাটিরে সে প্রকার তা মানে লালিত্য আছে, সে প্রকার জিনিস মহক আছে, বাসনা আছে। নেই মুই সে কথা নাই কবার, মুই কউছে দুই প্রকার কথা, গুটে হেলা তার মৌলিকতা আউ তার সেই যেন অছে আকার প্রকার সেটা তো রহবা, সেটা ভি প্রকৃতিগত ভাবে আমি কহিলি সময় আর সমাজ কে নেই বদলুছে, সে তার উপরে আমি কিছু নাই করবার, আমি সঙ্গীত নির্দেশক নু, সে মানে নিজে যেন মানে জিউছন সে লোক কলাকে সে মানে তার পরিবর্তন নিজে করুছন। আপন যদি 1900 কলাহান্ডি আর 2000 কলাহান্ডি আর 2070 কি 2100 কলাহান্ডি দেখবে, তাঙ্গ লোকগীত দেখবে, সে বিবর্তন হয়ে আসিছে, সেটা ওড়িশার উৎকল প্রান্তরে বি হয়েছে আর আমার কৌশলাঞ্চলরে বি হয়েছে, যে কোনসি জায়গায় হেসি উন্নতি হেসি, সবু গাঁরে লোহা পশলান আউ মানে হল লঙ্গল বি নাই দিসবার ট্রাক্টর দিসুছে। আমি আধুনিকতার প্রবেশ রে আমি নিজে বি আধুনিকতা হই যাচ্ছু হই যো, আমি কাণ হচ্ছে আমি আর ধুতি নাই পিনবার না, এবে প্যান্ট শার্ট পরে গলে করি গান লোক বি কিছু লোক পিন্ধুছেন, কিছু লোক তো সে প্যান্ট শার্ট পিন্ধলে ন, সে জিনিস নেই মুই সেটা কৌছে যে পরিবর্তন অবসম্ভাবী, আধুনিকতা আমার বাধ্যবাধকতা তা বাহারে আমি আলগা বিকশিত কলাত্মক অভিব্যক্তি করি পারমা, সেই যেন কলা আউ যেন মৌলিকতা আছে সেটা রহবা, সেথিরে আমি ছেড়খানি নাই করি পার। মোর মত হেলা আপনকর মত আমি চাহিমি এথিরে যে সে যেন মৌলিকতা আছে সেটা তো রহবা, সেনু আমি আহরণ করুছু, ইচরে দেলে আমকু পজর মিলুছে আউ এন্দা খারি দেলে ভুবরা তলর জুয়ে দিশুছে, কিন্তু আমি মৌলিক বিষয়বস্তু উপখ্যান বা উপস্থাপন করবার লাগি ধরি নেই যাও। সাম্প্রতিক সময়রে টেলিভিজন বা মোবাইল র প্রভাব আপন কলাত্মক অভিব্যক্তি জরিয়ারে দেখাবার লাগি চাহিবে ঘুমরারে, বলে বিষয়বস্তু পরিবর্তন হবা, আকার প্রকার পরিবর্তন হবা। আমি যদি দেখামা দশাবতার সম্বলপুরীরে মানে আপন যেনটাকে বজা সালিয়া বলছো, আমি তাকে দুলদুলি গোড়া বজা সম্বলপুরী কহসু, সেটা যদি আমি প্রক্ষেপণ করমা জনে নৃত্য নির্দেশক সঙ্গীত নির্দেশক তাকে করবে, নুয়াখাই আমি দেখামা, আমি পুষ্পুনি দেখামা, আমি ছতর যাত্রা দেখামা স্টেজ অধা ঘন্টিয়া, কারণ মনায় নুহে মনা, কিন্তু সে সময় মৌলিকতার কথা কেনডু আইলা, মৌলিক কথা তো রহলা সেটা, কিন্তু মঞ্চ পরিবেশন লাগি আমি কাণ করমা, তাহলে আমি যে তো ফের লোক আউ আমি যে গোটে কথা যে মঞ্চরে পরিবেশন করবাটা কম সময় ভিতরে আমি অধিকা জিনিস দেখা পারটা, আমি তাকে ভাঙ্গি দেউছু, এবে ডালতে যেতে নাচ মনে করো এবে বজাসালে যে নাচুছন লোক মানে নাচলা বেলকে যেন যার মতে সে নাচুথিবে, তো ইটাকে কারণ গোটে বিধিবদ্ধ নিয়ম নাই, ইয়াড়ে রাইট রাইট মুড়লা বেলে সব লোক রাইট মুড়বে, তাহলে ঘোঙ্গ হইগলা বেলে সব লোক ঘোঙ্গ হইকে নাচবে, এটা গোটে আমি বিধিবদ্ধ নিয়ম করে দেউছি, কাহিঁকি না সময়ের স্বল্পতা কে নি করি সময় ভিতরে আমি বহুত কিছু দেখাই পারমা। নাই নাই সেটা সে মুই যেন কৌছে যেন বাধ্যবাধকতা আছে যেন পরিবর্তন তা মানে বাঞ্ছনীয় আয় প্রদর্শনীয় আয় প্রসিনিয়ম থিয়েটর রে, ধরুন আপন রাজরাস্তারে কলে দিল্লির প্যারেড রে কলে আপন কানা গাঁরে যেন ডালখাই করছেন সেটা দেখে পারবে কেন, সেটা লোক দেখি পারবে কেন, এর কি ছোট ছোট দিশবে আপন তাকে আকার প্রকার করবার লাগি এতেটে ঢোল বসৌছন এতেটে নিশান বজৌছন এতেটে নর্তকি নৌছন, সেটা সম্ভবত তো গাঁরে হুয়ে নেই, সেটা তো তার মৌলিকতা নুহে, সেটা তো তার রিচুয়ালস আয় ডালখাই গুটে রিচুয়ালস গুটে পূজা আয় ডালখাই পূজা, তারপরে ডালখাই দেবী অছন সেনে কুমারী মানে আউ সম্ভবত বিবাহিতা মানে বি অনেক অঞ্চলরে প্রকার ভেদরে করুছন, তো সেটা আমি দেখেই নাই পারবো, আমি সেটা দেখেই নাই পারু, কিন্তু যেটা দেখেই পারমা সেটা কেন বর্জনীয় এক মানে লোকগীত নৃত্য বাদ্যরে মঞ্চ প্রদর্শন কল্পে উদ্দেশ্যরে যে কোনসি সংযোজনা যেন করা যাউছে সেটা কেন বর্জনীয় আয় কি সেটা বাঞ্ছনীয় আয় যে সময়ের আহ্বান আয় আমাকে করবাকে পড়বা, তেণু সেটা সেনে করবাকে পড়বা আউ সে মৌলিকতা রখবাকে পড়বা, এই বিষয়বস্তু উপরে আপনার মত কেন? নাই মুই গোটে কথা কহমি যে সে জিনিসকে বি আমি তার মানে প্রোৎসাহিত করবার পড়বা সম্মান দেবার পড়বা,
কাহিঁতির লাগে সে জিনিস যদি এবার মনে কর মোবাইল হয়েগলা টিভি দুনিয়া হয়েগলা আমি যুগোপযোগী হওয়াকে পড়বা যদি যুগোপযোগী যদি নাই হেলু আমার তার মানে হ্যাঁ সব যাক সরি যা সরি যা আমি যদি বলবো যে নাই আমার গীতকে আমি মোবাইল নাই ছাড়ু নাই ছাড়ু নাই নাই আমি বলবো আমার সোনা যেটা আছে ওটা খাদান রে থাও গহনা নাই বলো নাই নাই অলঙ্কার বলো তার অর্থ কাল আমার লেখা সরি যা তো সেটি লাগি আমকু যুগোপযোগী হওয়া জরুরি আছে আর যুগোপযোগী যদি হেই পারলা বলে সেটা আর পিঢ়ি আর পিঢ়ি আর পিঢ়ি করে সবদিন লাগি তার মানে বঁচি পারবা মঞ্চ নির্দেশক মানুষ নাটক করন কি নৃত্য করন কি গীত গাউন সে প্লিজ তার মানে মৌলিকতা কে রক্ষি করি আমি কাম করবাকে পড়বা আর ভাঙ্গি দিও কি নষ্ট করে দিও সে কথা আমি নাই কইবা নাই করবার কথা তার মানে ভাঙ্গি তো নাই দেবার কথা কিন্তু নাই করবার কিন্তু মুই আউ গোটে কথা কহমি এটা গুরুতর হবা সেতিলাগি টিকে হালকা হবা লাগি গীত শুনামি বলছিলি যেহেতু প্রসঙ্গ ঠিক আছে মুই আপন সঙ্গে আছে প্রসঙ্গ আপন গুরুতর কলেন আউ গোটে প্রসঙ্গ আছে তার সঙ্গে কেনটা মৌলিক আয় কেনটা মৌলিক আপন যেনটা করছেন সেটা মৌলিক আয় কি দুর্গা দাস যেনটা করছেন সেটা মৌলিক আন কি দয়ানন্দ বাবু যেনটা করছেন সেটা মৌলিক আয় কি আলোক পণ্ডা যেনটা করছেন সেটা মৌলিক আয় কি রঞ্জন সাউ যেনটা করছেন সেটা মৌলিক আয় কি ঘাসরাম মিশ্র যেনটা করছেন সেটা মৌলিক আয় এই হাতি দেখলা বাগি আপন মানে কে কান দেখিছে কি গোড় দেখিছে কি ল্যান্ড দেখিছে মোটটা মৌলিক মোটটা মৌলিক মোটটা মৌলিক হেলে বলে হবা কেন কৌশলাঞ্চল তো এড়ে বড়েছে কেনটা মৌলিক যেনটা আমি মূলু দেখছু মাটির লোক মানে নাচন গায়সন সেটা আপন দেখিলাটা মুই দেখলাটা ফের অলগ আই জি মুই দেখলাটা মোর থানে অলগ আই আপন দেখলাটা আপন থানে অলগ আই পদমপুরে মুই দেখিছে মুই বরগড়ে দেখিছে আপন কলাহান্ডি রে মদনপুরে দেখিছন সেটা প্রকার ভেদ আছে আও সে প্রকার ভেদ হেই পারে কিন্তু ডালখাই তো ডালখাই রসরকের তো রসরকের যাইপুল হ কিন্তু তাহার প্রকার ভেদ কে নাড়রা নাই নাই প্রকার ভেদ বলে নাই আপন কিছু নিয়ম থিসি কিছু ব্যতিক্রম থিসি কিছু তারপরে ঘরানা কে আসমি ঘরানা কে আসমি গুটে গোষ্ঠী রে উতা কে উতা শিখি আসন গুটে গোষ্ঠী রে কহেছন লোক গীত নৃত্য বাদ্যরে কেই গুরু নাই থান ভুল লোক গীত নৃত্য বাদ্যরে তার বাপা নু তার কোকা নু তার মৌসা নু তার মামুন নু তার মাউসী নু শিখছন শিখছন সে ভিতরু তার গুরু করতেছে সে কিন্তু সে ঘরানা বা সে গোষ্ঠী এটা গোয়ালপুরিয়া লোক গান এটা মদনপুরিয়া ডালখাইয়া এটা পদমতলিয়া ডঙ্গরিয়া ডালখাইয়া এটা বুড়া সমরিয়া ডালখাইয়া কহেছন কিনি এটা গুরুবারি মিধান আপনকে আপনকে গুটে জিনিস মই আপনকে মোর মোর বাপার নামে শিখিছে জেন জেন গীতটা আমি আপনকে শুনাই দছি ঠিক আছে এক নম্বর এসির বড় সাবন গিনি সারে দিঙ্গিয়া পাচিলা নাহি দিঙ্গিয়া পাচিলা নাহি দিঙ্গিয়া পাচিলা নাই এসির বড় সাবন গিনি সা দিঙ্গিয়া পাচিলা নাই দিঙ্গিয়া পাচিলা নাই দিঙ্গিয়া পাচিলা নাই এই যে গীতটা তার মানে ধারাবাহিক সেমানে গাউথিলে এটা মুই দেখি দেখলা জিনিস মুই কহুছে কি আমার অজা গায়লা গীত এটা মানে এই যে জিনিসটা আমি তৈরি নেই করি এটা তার মানে স্বতঃ তার মানে আইসছে আর সেটা হচ্ছে মৌলিকতা সেটা হি মৌলিকতা যে যার জায়গায় মৌলিক আন কিন্তু সবুকে সমাহিত করি করি গোটে শাস্ত্র বনাবাকে পড়বা যে জায়গায় সবু জায়গার জিনিস দিশবাকে পড়বা আমি জানিপারুছু আপনার ভাষার মোর ভাষার টিকি তারতম্য আছে আপনার মকে তকে কহসন মুই এখেন ই নি নাই কহেছি আমরা সবু জানিছন আপনার ভাষার যে বিবিধতা আছে মকে আমি তকে মকে ই সব জিনিস জেন কহিছু স্যার কি আপনার মৌলিকতা হ্যাঁ বুঝলে তো সেটা আপনার মৌলিকতা কিন্তু আপনার মৌলিকতা কে সার্বজনীন আপন করি না পারবার মোর মৌলিকতা কে মুই সার্বজনীন বা আমার অঞ্চলরে পুরাপুরি ইটা ন লাগু হবা ইটার ছড়া আউ কিছু হই না পারে ফতোয়া আমি জারি না করে ফতোয়া হেমি কা করি বলে মোর অঞ্চলরে যেনটা পরিবেশন আছে আপনার অঞ্চল অলগা পরিবেশন আছে সম্ভবত লোক নৃত্যর এটা স্বভাব আয় এটা তার বিভব আয় তার বিবিধতা আয় তার ভিন্নতা ভিতরে কিন্তু যে একতা আছে তাকে খুঁজি করে বাহার করা পড়বা পার রে যে একতা আছে আপন দেখো ভিন্নতা রহে যদি বি ভিন্নতা তো নিয়াতি পাঁচ এবে মনে করো পাঁচ খন গাঁ ডেকি দেলা গুটে ভিন্নতা তামনে ভাষা ভাষী লোক মানে আমার অঞ্চল রে একা বিভিন্ন প্রকার ভাষা এবে ধরমগড় এরিয়া কে জিবে বা আমপারি পাখা পুকি জিবে সেতবেল আইলার নেকা গলার নেকা হো গলার নেকা হ্যাঁ
আর কিছু অঞ্চল আর কিছু অঞ্চল লিখে দেখবে আইলেত কে গলেত কে খেলেত হ্যাঁ পিলেত এটা এটা কিছু অঞ্চল রে আছে সেটা বাজারে বি আছে সেটা নাচনা রে বি আছে সেটা বাজনা রে বি আছে না গানা রে বি আছে হ্যাঁ প্রত্যেক জায়গায় আছে আমার একতা বি আছে আমি যেটা কি পশ্চিমাঞ্চল বা কোশলাঞ্চল কৌছু সে ভিতরে বাদ্যর গীতর সঙ্গীতর একতা বি আছে ভিন্নতা ভিতরে বি গোটে সূত্র যোগ সূত্রকারী ব্যাকরণটি আছে যেটা ভাষার ব্যাকরণ হয়ে গলা না সঙ্গীতর ব্যাকরণ বি জরুরি আছে যদি যেন সঙ্গীতর ব্যাকরণ নাই নে সেটা সঙ্গীত নাই হ্যাঁ কিন্তু এই জায়গায় আহরি গুরুতর প্রশ্ন কি জিনি গোটে কথা কহিবে যে গোটে কথা শুনুন নাই যেটা আপন শুনলে হুয়ে তো আহুরি অধ্যয়ন দরকার পড়বা আহুরি আলোচনা দরকার পড়বা সেটা হলা যে কহুছন যে লোক সঙ্গীতর ব্যাকরণ তুমি বুধুটে কে হো লোক সঙ্গীতর কাহি ব্যাকরণ ব্যাকরণ যদি করি দিয়া গলা বিধিবদ্ধ হিসাবে বাঁধি দিয়া গলা সেটা আর অরিজিনালিটি নাই রহে না আমি যেন ফ্রিকোয়েন্টলি কিন্দ্রি মল্লি করে যেন গীত গাউছু নাচুছু ডেকুছু সেটা যদি বাঁধি দিয়া গলা নেই কেন অটা হলালে এনতা করে অটা হলা বলে এটা এই পজিশন দেখে দেবে এনতা করে ইয়ারকে পজিশন দেখে দেবে এটা নাই সে বিধিবদ্ধ নিয়ম নাই সে কলাকার লোক কলাকার লোক সঙ্গীত কিংবা লোক নৃত্যর কোনসি বিধিবদ্ধ নিয়ম নাই নাই বলে মৌলিকতা দেখাবে কেনটা করি হ্যাঁ দেখাবার পড়বা নাই আমি আজি এটাকে ফসলা করবার পড়বা মৌলিকতা দেখাবার লাগি হেলে তার সংকলন দরকার মুই ব্যাকরণ কথা নাই কহবা তার সংকলন দরকার আপনি তার ভিডিও রেকর্ডিং করবে তার মঞ্চ পরিবেশন করবে উপস্থাপনা করবে আমার জিল্লা মানকে সেটা পরিবেশন হবা বাকি মানকু দেখাবা সেমানে বি তাঙ্কটা পরিবেশন করবে সংরক্ষণ তো করমা ব্যাকরণ নাই কলে বি সংরক্ষণ করমা কি নাই হ্যাঁ জরুরি সংরক্ষণ জরুরি সংরক্ষণ হেলে যেই তারপরে আমি দহিকে মন্থন কলা পরে যেন তার মানে আমি পাইমা ঘিওটা সে জিনিসটা আমার মূল তার মানে আধার হই পারবা হ্যাঁ কিন্তু এটা কোয়া আছে কি বহুত যদি মন্থন করবে পিতা হই আসি বলে সমুদ্র মন্থন কলে বিষ ভি বাড়ছি গরল ভি বাড়ছি যেটা হচ্ছে আজিকালি যেটা হচ্ছে গীত কে যাহা তাহা ইংলিশ ফিংলিশ হিন্দি ফিন্দি লগে দিকে আমি গীত গাউছু সেটা হচ্ছে মন্থন হচ্ছে পিতা হই যাচ্ছে পিতা হই যাচ্ছে কিন্তু টিকে গম্ভীর তাকে টিকে সহজ করবাকে পড়বা আউ কলাহাঁড়িয়া পিলা সবকু দেখে দেলা লীলা আপনকর গুটে নিজর গীত আমি দেখমা হেটা পুরাপুরি পশ্চিমাঞ্চলীয় পিলা বি হেটা স্বভাবে আমি দেখিছু কিন্তু টিকে সহজ হইমা বহুত গরম সরগরম আলোচনা হলা তেণু দুই মিনিট লাগি গীত শুনমা আপনকর অতি প্রিয় আমার গীত সেটা
এটা ছিল আপনার কলাহাঁড়িয়া পিলা দেখে গেলা লীলা, এটা সমস্ত লাগি আয়, আমার সবকর লাগি আয়। আপন আমার যে আলোচনা চালু লা তার গোটে বিরাম বিরতি লাগি এটা দেখাবাকে পড়লা, আমি আলোচনা আগে জারি রাখি পারমা, কিন্তু আপনার সঙ্গীতময় যে জীবনটা অছে আপন কেনতা সাধনা করছন, কেনতা আপন রিয়াজ করছন, কেনতা আপন কানা এবে করুছন, আগে করবার লাগি চাহুছন যাউছন? তো মুই গোটে কথা কহমি, বিনা রিয়াজ রে বিনা তামানে সাধনার তো কোনসি সঙ্গীতর তার পূর্ণাঙ্গ নাই পাই পারু, তো এথিলাগি সাধনা তো জরুরি আছে। তো মুই যেতালে মোর লাইফ র প্রথম রে যামনে গীত গালা বলকে ভটা টিকরা ইয়াড়ে সেয়াড়ে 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 গাউথিনি, ঘরে বি জোর রে পাটি করি করি গীত গাউথিনি, তো এতকি বলকে লোক মনকর মন ভিতরে নিহাতি ভাবে বিতৃষ্ণা ভাব পলে আসে, লোক মানে ভাবন অলগা প্রকার তার মানে হ্যাঁ বেকার হয়ে গেলানি। কিন্তু যেতবে মোর স্কলারশিপ পাইলি, ফেলোশিপ পাইলি, মোর গীত বাহারি গলা, পখান উপরে ঝরম পাই, ঘরে ঘরে পুরে পুরে বাহারি গলা বাজলা, এত বলকে লোক মানে মোকে যেন ই পাগল হয়ে যা, রাতি রাতি সারা দিন সারা গীত গাই বলছে, ফটা টিকিরা গীত গাই বলছে, আচ্ছা ই যেন ভাবনা মানে লোক মানকার থিলা সারা দূরীভূত হয়ে গলা লোক মানকার মন ভিতরে। আর মতো আমার গাঁরে বহুত ভাল পাইছ, বহুত ভাল পাইছ, তো সে যেন ভাল পাইবারটা আহরি মতো স্ট্রংনেস করে দিয়েগলা দিনু দিনকে, তার মানে তার মানে যেন লোক মানে যেন স্কলারশিপ পাইলা পরে পরে লোক মানকার মন ভিতরে গোটে আর আর উচ্চাট তার মানে ইগলা ইয়ালা বহুত বহুত পছন্দ কলে। তারপরে পরে মোর লোকগীতর ধারাটা তার মানে এটা চালি বসলা আর চালি বসলা। আপন আপনক সঙ্গীত লাগি কাহা কাহাকে আপনক শ্রেয় দেবে, যেন মানে আপনক প্রভাব পকাইছন, বাপা তো অছন, আও কাহা কাহাকে আপন গুরু বলি মানছন বা প্রেরণা বলি মানছন? মোর বাপা মা আও মোর বুড়ি আই, মোর বুড়ি আই বহুত গুড়ি গীত হতে এটা মই আপন মানকে তেনটা শুনাছি শুনাউছন তাঙ্কর নু শুনি করি, হ্যাঁ তাঙ্কর নু গ্রহণ আনি করি, সে সে মতে বহুত মই মতে সববেলে তার মানে যেটা আমি খাই বসমু সিদ্ধি নীতি বা তার মানে হ্যাঁ সিদ্ধি নিতিবা, আর আমি সবুলে কেন কথলি উড়িথিবা, কেন লুঙ্গি উড়িথিবা, কেন এটা করিথিবা, আর আমি চুইল সালে বসিথিমু, আর সব সেনে গীত অতরা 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 হ্যাঁ অতরা কিংবা চুইল সালে কুম্ভাই অরারে না পিলি লঙ্কা মরিচ যে কলসি তা পিলি ঘিও জগতি উপরে বিভা হউছে ভুয়ে বাবুর পুয়ো উড়ি কলা রাজহস লম লম কেশ জুড়া সাজ দিয় গো বাপা জিমিয়া মোর দেশ জুড়া সাজ দিয় গো বাপা জিমিয়া মোর দেশ আরে উড়ি গলা রাঞ্জ হংস লম লম কেশ। এটা হচ্ছে আমার সে বুড়ি ভাইর, আর সে মধ্যে বহুত বহুত গীত তা মানে গাই করে, আর মুই শুইলা বেলকে রাত্রি কথা নি কই দেওয়া বিভিন্ন প্রকার কথা নি, আর সে কথা নি মধ্যে আজি বি তা মানে তারপরে শ্রেয় দেমি মোর গাঁর মোর ভাই বন্ধু যেতে বি অত মতে মো ভাল পাইছন, সেমানে মতে কোনসি প্রকার নাট গুটে কলে কি ড্রামা গুটে কলে কি যাহা বি করে সেমানে নাই নাই সর্বকে রাখব সে তা মানে এটা করবা যেন গুটে তাকর মন ভিতরে গুটে যেন গুটে শ্রদ্ধা আর শ্রদ্ধা আছে আর সেটা। তারপরে ভবানী পাটনার আমার জয়ন্তী আজ্ঞা মহাবীর সাংস্কৃতিক অনুষ্ঠান রে মতে বহুত তা মানে সাহায্য সহযোগ সাহায্য সহযোগ বি করেছেন আর প্রোৎসাহিত বি করেছেন। তারপরে ধ্যানানন্দ পণ্ডা, পরমেশ্বর আজ্ঞা, চিন্টু প্রসাদ নায়ক, সুশীল কুমার গহির, মুই যেন দিন প্রথমে গীত গাইলি সে মঞ্চরে সেতকে মোকে আমার সে সুশীল দাদা সুশীল গহির সে আসলে মোকে সাগে সাগে উঙ্গাই পকালে, মোর জাতির ভাইটে বলি করে মোকে উঙ্গাই করে সেনু তাকে জয়ন্ত আজ্ঞা পাখে সে পরিচয় করি করে বিভিন্ন প্রকার তা মানে মোকে রহবার খাইবার করে দি করে মুই রহিলি সে আমার গাঁকে আইলি। ই যেন সে যেন ভাবটা যেন প্রেরণাটা দূরদর্শন রেডিও ঢুকবার লাগে
সে মোকে বার দেখেছে, সে দেখুছন, সে দেখুছন কার্যক্রম দেখুছন। আজ্ঞা কিছু লোক কহুছন অরুণ সাহু গহরেনগুড়ি অন্তরা টিকে গায়বদা, আর সুনীল সাহু কহুছন যে সর্বে আজ্ঞা মাটি রুখা বিহাগর বলে আনি করি ঢুলকি বনাউথিলে আর বজাউথিলে, আর সেটা রাখিছন কি নাই বলে কহুছন কে হেভি স্যার হেল্প। আর গহরেনগুড়ি উপাখ্যান আর সে টিনটিনি আপন কহুছিলে টিনটিনি, আর গহরেনগুড়ি গাইদামি, আর কি কথারে মে সে সত কথারে কইজন যে রুখা যেতে বেলে বিহাগরে যেন রুখা মানে দেশে যেতে বেলে সে রুখা মানুষ বেটি আনি করি আমি সে জরি বাঁধুতিনু, গোটে আড়কে সরব জরি বাঁধুতিনু টায় টায় করবা টিড়িম টিড়িম করবা বিকে, আর গোটে আড়কে চার পাঁচ পর পরল দি করি জরি দি করি, আর গোটে আড়কে ধমক বানাউতিনু তাহাকে ঢাপন নে সিলেই করি তাহাকে চায়া ধায়া করি সে ডোরে উলে হইকে বজে বুড়ুতু। এই যেন জিনিসটা আজ বাস্তবিক সেটা আজ নিজে তাহলে মিলুছে, আমি সে গীতটা গাইদেমি ঘরে নগরি ঘরে নগরি। এ মোর গরে নগুরি গরে নগুরি গৌর পিলা তোর বয়ে সিধারি, এ মোর গরে নগুরি গরে নগুরি গৌর পিলা তোর বয়ে সিধারি, আর ষাটে বরসিয়া গৌড় লোক ষাটে বরসিয়া গৌড় লোক, এটা গোটে কথা আমি গৌড় মানকে আমার লোক মান লোক মানে ষাটে বর্ষিয়া গৌড় বলি কাহিতি লেখসন তাহার গোটে তার উদাহরণটে দিয়া হয়েছে ইনে লেখা হয়েছে যে গৌড় মানকে কাতি লাগে ষাটে বর্ষিয়া গৌড় বলি করে কুয়া যাইছে, তো সেটা এটা জিনিস নাই না আউ লোক কথা হ্যাঁ এটা শ্রদ্ধার তোমার গোটে জিনিস আউ সে জিনিস বি মানে তা সিরিয়াসলি নাই লেখি মোর হিসাবে মুই লেখিছে, আর এই জিনিস বি যেতে গোটে খড়িয়ার গোটে মঞ্চরে গাউছিলি আমার লোক পুরা আমার যাদবর তার মানে গোটে সংগঠন চালিছিলা বহুত বড় তার মানে এটা মঞ্চ চালিছিলা এতে মোকে গোটে লোক নর্দি আলাম, আর নর্দি আসিকি তুমি ষাটে বর্ষিয়া গোড় বলি তো কে কহলা বলি করি সে মোকে কহিকি বহুত ধমকা চমকা কলা সেটা পুরা ফুল মাতাল হইছিলা, আর তাহলে তারপরে সেটা বাকি গোটে কথা হচ্ছে যে মুই আমার জাতির লোক মানুষ তাহার মোহনীয়তা উপরে দেখেছে এ মোর গহরে নগুরি গহরে নগুরি গৌর পিলা তোর বয়ে সিধারি, এ মোর গহরে নগুরি গহরে নগুরি গৌর পিলা তোর বয়ে সিধারি, আর ষাটে বরসিয়া গৌড় লোক ষাটে বরসিয়া গৌড় লোক কাঁ করি কহেসনি দেশ যাক, আর কাঁ করি কহেসনি দেশ যাক, আর গুটে গুটে করি দৌছে কহি আর গুটে গুটে করি দৌছে কহি, আর তাহিরি উত্তর পায়েবু তুই আর তাহিরি উত্তর পায়েবু তুই, আর গরিব সম্পদ যেউ কর্ণরে শুনিব অশেষ পাতক তার দহন হইব, অন্ধ হইলে রে বাপ নয়ন দিশিব বঞ্জ স্ত্রী গর্ভে দেখ পুত্র জন্ম হব, শুকমুনি কহুচন্তি শুণ পরীক্ষিত তো আগে কহুচিবারে জন্মর চরিত্র, এ মোর গহরে নগুরি গহরে নগুরি গৌর পিলা তোর বয়ে সিধারি, এ মোর গহরে নগুরি গহরে নগুরি গৌর পিলা তোর বয়ে সিধারি। এনে গোটে কথা কহমি যে যদুবংশ ভালিয়া যেনটা কি পবিত্র বংশরে যদি ই তার মানে হরিবংশ পদ যে হরিবংশর কথা যদি গোটে লোক যেকোনসি নারী যদি শুনি দেলা অর্থাৎ সে বঞ্জস্ত্রী হইলে বি পুত্র জন্ম করি পারসি সে ভলিয়া শক্তি মোহনীয়তা আছে আমার জাতিরে, আর তুই কাঁদির লাগি এতে তার মানে তাৎসল্য করি করি কহুছো গৌড় পিলাকে কায় করি তুই এতে হিনিমান কথা কহ, গৌড় পিলাকে কায় করি তুই হিনিমান কথা কহ, ইরে তারপরে সুন্দর যেন যেন যদি গৌড় লোক গুরস নু ঘি তৈরি করি পারসি গোটে সাইন্টিফিক মন মনোবৃত্তি রহেলা লোককে তুই কায় করি এতে নিচ বলি করে ভাবুছ বলি করে এটা গোটে তার মানে নিজে গোটে সমস্ত যেন যুগোপযোগী গীতটে তৈরি করা যাইছে লোক তৈরি করা যাইছে হ্যাঁ, এই শাস্ত্রর কথা বি আছে হরিবংশ কথা কৌচন শাস্ত্র কথা কৌচন গৌর পরম্পরা গৌর পরম্পরা কৃষ্ণ তাঙ্কর প্রতীক আন কৃষ্ণ গৌর জাতির জন্ম হইকি জাতি কেড়ে মহান প্রমাণিত করছেন নিহাতি ভাবে, আর বহুত প্রশংসা বহুত প্রশ্ন প্রস্তাব আসিছে কিন্তু আমি আপনকর ভজন আউ আউ পঞ্চ ভজনা হোক বা কাঠি হোক কি সংকীর্তন কীর্তন সঞ্চার সম্পর্দা ই পরম্পরার আপনকর অলেখ গীত হোক বা আমি মনশিক্ষা বলে যেটা কহসু
ମନ ଶିକ୍ଷା ଗୀତ ଗୋଟେ, ହେଟା ଗୋଟେ ୟୋନ ରାୟ, ସେଟା ଗୋଟେ ଧାରାଏ। ଯେନ୍ତା ଶଗଡ଼ିଆ ଗୀତ, ପଲହାରୁଆ ଗୀତ ବା ଆପଣଙ୍କର ଗଲି ଗୀତ ଗାଏସନ୍, ସେନ୍ତା ଇ ମନଶିକ୍ଷା ଗୀତ ଯେନ୍ ପରମ୍ପରା ଅଛେ, ମନ୍କେ ମନ୍ ଗାଏବାରଟା ଆଉ ଶିକ୍ଷା ନୀତି ଶିକ୍ଷା ଦେବାରଟା, ହେନ୍ତାଟା ବି ଆପଣ ସାଧନା କରିଛନ୍। ହେତୁ ପଦୁ ଗାଇଦେବେ କେଁ? ମାନେ ଆପଣ ଶୁଣିପାରିଲେ ମୋର ପ୍ରଶ୍ନ? ମାନେ ମନଶିକ୍ଷା ଯେନ୍ କରସନ୍, ପଞ୍ଚ ଭଜନା କରସନ୍, କାଠି ବଜେଇକିରି ବା ସାନ୍ଧ୍ୟକାଳୀନ ଭଜନ ଥି ଆମର ଭାଷାଟି କରସନ୍, ସେନ୍ତା ଗୀତ ବି ସାଧନା କରିଛନ୍। দয়াল ঠাকুর হো তুমি, দয়াল ঠাকুর, ঠাকুরঙ্কর গীতে গাইদেবি, চলবা? আজ্ঞা নিশ্চয় চলবা, এটা মূল লেখাটে। দয়াল ঠাকুর হো তুমি, দয়াল ঠাকুর, দয়াল ঠাকুর হো তুমি, দয়াল ঠাকুর, কেবল ভজমি প্রভু, কেবল জপমি প্রভু, কেবল ভজমি প্রভু, তোতে দিও সে অক্ষর, দয়াল ঠাকুর হো প্রভু, দয়াল ঠাকুর, দয়াল ঠাকুর হো প্রভু, দয়াল ঠাকুর, যে নামকে জপি দেলে হো পাপীকে মুক্তি মিলে, সে নামকে কহি দিয়া হো ইমুনু সরকান্তলে, বড়িলা পাপার ভার, বড়িলা পাপার ভার, দেখি কেহেল ভয়েরা, কলহা তোমার সংসার, কলহা তোমার, আমাকে মনে পড়ছে, ঠাকুর হো তুমি, দয়াল ঠাকুর, দয়াল, দয়াল ঠাকুর হো তুমি, দয়াল ঠাকুর। ଏନ୍ତା ଖଞ୍ଜିନୀ ଗୀତ ବା ପଞ୍ଚ ଭଜନା ବା ସାତ ଭଜନା ଯେନ୍ ରାମକାଠି ଥିବା, ରାମକାଲି ଥିବା, ଆପଣ ଗୋଟେ, ଆପଣ ଗୋଟେ ସ୍ୱତନ୍ତ୍ର ବାଜନା ବଜାସନ୍? ଖଞ୍ଜିନୀ, ଖଞ୍ଜିନୀ ନାଇଁ, ଆପଣ ଠିନ୍ଥିନି କି କାଣା କହିଲେ, ଲୁହାର ଗୋଟେ ଥିସି, ସେଟା ହଉଛି ଆମର ତାନାକୁଡୁ, ତାନାକୁଡୁ, ତାନାକୁଡୁ ଗୀତଟେ, ମାନେ ଗୀତରେ ତାନାକୁଡୁର ବ୍ୟବହାର ବିଷୟରେ କହିଦେବେ। ନାଇଁ, ତାନାକୁଡୁର ବ୍ୟବହାର ଆମେ କାଣ ହଉଛେ କି, ଯେତେବେଳେ ଆମେ ସଂକୀର୍ତ୍ତନ ହେସି, କୀର୍ତ୍ତନ ମ୍ୟୁଜିକ ସଂଯୋଜିତ ବାଦ୍ୟଯନ୍ତ୍ର, ହଁ, କେନ୍ତା କରସନ୍ ତାନାକୁଡୁ? ହଁ, ଉଲେଇ ହେଇକରି ବଜାବାର ପଡ଼ସି ସେଟା, ହଁ, ଆକାର ପ୍ରକୃତି, କାରଣ ତାନାକୁଡୁ ହେଲା ଆଉ ଥୁଡ଼କୁଲା ହେଲା, ଏ ବିଷୟରେ ଟିକେ କହିଲେ ବହୁତ ଲୋକ ନାଇଁ ଜାଣି। ଗୋଟେ ଆଡ଼କେ ଖୁଲା ହେଇଥିବା ଯେନ୍ତା ମାନ ଭଲିଆ, ଗୋଟେ ଆଡ଼କେ ଖୁଲା ହେଇଥିସି ରାଉଣ୍ଡ, ତାମାନେ ସିଲିଣ୍ଡିକାର ତାମାନେ ରାଉଣ୍ଡରେ, ଆଉ ଗୋଟେ ଆଡ଼କେ ଚୁଟି ଚୁଟି ଦିଆ ହେଇଥିସି, ଆଉ ଗୋଟେ ଆଡ଼େ ଫାଙ୍କା ଥିସି, ଆଉ ହଁ, ଆଉ ଥୁଡ଼କୁଲା, ଥୁଡ଼କୁଲା ଅଲଗା। ନାଇଁ, ଆମର ଦର୍ଶକ ମାନଙ୍କୁ ଆମେ ନୂଆ କଥା ଶୁଣାବାର ଲାଗି କହୁଛୁ, ଆମେ ଥୁଡ଼କୁଲା, ତାନାକୁଡୁ ଲେସି, ଆଉ ଗୋଟେ ଆମେ ବଉଁଶରେ ତିଆରି କରସୁ, ସେଟା ବି ଆମେ ବ୍ୟବହାର କରିପାରସୁ, ବଉଁଶରେ ଗୋଟେ ପଇସା କିମ୍ବା କୌଣସି ପ୍ଲାଷ୍ଟିକ ଦ୍ୱାରା ତାକୁ ଖରଲ ଖରଲ, ସେଟା ଖର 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 ବାସି, ସେଟା ବି ଆମେ ବଜେଇ ପାରସୁ। ପୋଡ଼ସିଂରେ ତାମାନେ ଧୁନ, ତାମାନେ ଧୁନ ତିଆରି କରେ, ସେଦିନ ସିଂହା, ସିଂରା, ବୀରକାଲି, ହଁ, ସିଂହା ବୋଲସନ୍, ପୋଡ଼ର ସିଂ,
ଆଉ କେନ୍ତା ଯେନ୍ଟା ବାଦ୍ୟଯନ୍ତ୍ର ଆପଣ କହିଲେ ରସିଟିଏ ସୂତାଟି ଘିଚବାଟା ଆପଣଙ୍କର ହେଆଡ଼େ ଧୁନକେଲର ବ୍ୟବହାର ଅଛି କେଁ? ଧୁନକେଲ ତ ନାଇଁ, ସେ ଆମେ ଯେନ୍ଟା ଇ ବିଣା, ଆମେ ଯେନ୍ଟା ବ୍ରହ୍ମ ବିଣା କରସନ୍, ଇ ମାନେ ଯେନ୍ ମାଗି ଯାଚି ଆଏସନ୍ ଗୀତ ଗାଏସନ୍ ଲକ୍ଷ୍ମୀଙ୍କର, କିଏ ତାଙ୍କୁ କହେସନ୍ ଦେବଗୁନିଆ ମାନେ ଅଛନ୍, ସେମାନେ କାଣ ଗୌଡ ଜାତିର କି ଆପଣଙ୍କ ସମ୍ପ୍ରଦାୟର? ହଁ, ସେଟା କହେସନ୍ ଯେ ସେଟା ଆମର ଗୌଡ ଜାତିର, ସେଟା ଗୋଟେ ମାନେ ପରମ୍ପରା ତ ନାଇଁ, ସେମାନେ ବି ଅଲଗା କୋଶଲିଆ ଗୌଡ କି କାଣ ଗୋଟେ କହେସନ୍ ସେମାନେ, ମଗଧା ଗୌଡ ଗୋଟେ ଅଛନ୍, କୋଶଲି ଗୌଡ ଗୋଟେ ଅଛନ୍, ଆମର ଗୌଡ ମଗଧା ଗୌଡ ହଉଛି ଆମର ଗୌଡ, ହଁ, ଆଉ କୋଶିଆ ତାମାନେ ଝରିଆ ଗୌଡ, ଇ ସବୁ ଜିନିଷ ଝରିଆ ଗୌଡ କୋଶଲି ଗୌଡ। ଆମେ ମୋର ବ୍ୟାଟେରୀଟା ସରି ସରି ଆସୁଛି, ସେଥିଲାଗି 2% ଅଛେ ଆଉ କାନା କୋଡୁ ନାଇଁ। ଠିକ ଅଛେ, ଆମେ କାର୍ଯ୍ୟକ୍ରମ ସମାପନ କରବା ଲାଗି ଯାଉଛୁ, କିନ୍ତୁ ଆପଣ ଯେନ୍ ବାଦ୍ୟଯନ୍ତ୍ର ମୌଳିକ ବାଦ୍ୟଯନ୍ତ୍ର ମାନଙ୍କର ବିଷୟରେ କହିଲେ ସେଟା ବି ଗୋଟେ ଆପଣଙ୍କର ସ୍ୱାତନ୍ତ୍ର ହେ, ଆପଣ ମୌଳିକ ଗୀତ ଗାଏସନ୍ ଆଉ ସେ ଗୀତ ମୌଳିକ ଗୀତ କେ ବି ଅନ୍ତରା ବନେଇକିରି ଗାଏସନ୍, କିନ୍ତୁ ଆପଣଙ୍କ ସେ ଭଜନଟା ଆପଣ ଯେହେତୁ ଠିକ ସେ ପରିବେଷଣ ନାଇଁ କରିପାରିଲେ, ଆମେ ଆମର ଦର୍ଶକ ମାନଙ୍କୁ ତାଙ୍କର ସେ ଭଜନଟା ଏବେ ଶୁଣେଇ ଦମା, ଆପଣ ବି ଶୁଣିପାରବେ। ଯେନ୍ ଭଜନଟା ଆପଣ ତାକେ ମ୍ୟୁଜିକାଲ ଭିଡ଼ିଓ କରିଛନ୍, ବନ୍ଦନା ପାଦ ମକୁ। ହଁ ହଁ, ବନ୍ଦନା ପାଦ ପଦ ମକୁ। ପ୍ରଭୁ ବିଶ୍ୱ ବ୍ରହ୍ମାଣ୍ଡ ମଙ୍ଗଳ କର ମହାମହିମା, ଏନ୍ତା ଗୀତ ବି କରସନ୍ ଲୋକ ଜାଣବାର ଚାହି, ଆମେ ହେଥିଲାଗି ଆମର ସଂଗ୍ରହରୁ ଦେଖାଲୁ। ଆଉ ଆପଣ ନିହାତି ଭାବରେ ଆମର ସ୍ୱର୍ଗତ ଅଟଳ ବିହାରୀ ପଣ୍ଡା, ଡକ୍ଟର ଅଟଳ ବିହାରୀ ପଣ୍ଡାଙ୍କ ସ୍ମୃତିରେ ଗୋଟେ ମହାନ କାର୍ଯ୍ୟକ୍ରମ କରିଥିଲେ, ଆପଣ ଯଦି ଅନୁମତି ଦେବେ ସେଟା ବିଷୟରେ ଆମେ ଦ୍ୱିପଦ କଥା ହେଇକିରି କାର୍ଯ୍ୟକ୍ରମ ସାରିପାରମା। ଅନେକ ପ୍ରଶ୍ନୋତ୍ତର ଅଛେ ଆପଣଙ୍କର, କାଣ ସେନେ ସ୍ଥିତି ଅଛେ ମୁଁ ଜାଣିନି, ଯଦି ଆପଣ କହିବେ ଆଉ 2-5 ମିନିଟରେ ଖତମ କରମା। ଆପଣଙ୍କର ଲାଗି କନେକ୍ସନ କରି ଦେଇଛେ, କନେକ୍ସନ କରି ଦେଇଛନ୍, ଆଉ ଆପଣ ନିହାତି ଭାବରେ ଜଣେ ଏନ୍ତା କଳା ପ୍ରେମିଆନ୍, ଯେନ୍ କଳାକାର ମାନେ ବି ଅଛନ୍ ତାଙ୍କୁ ସାହାଯ୍ୟ କରସନ୍, ଆଉ ଯେନ୍ ମହାନ କଳାକାର ମାନେ ଆମକୁ ଛାଡ଼ିକିରି ଯାଇଛନ୍ ତାଙ୍କର ସ୍ମୃତିରେ ବି କାର୍ଯ୍ୟକ୍ରମ କରିଛନ୍। ଆପଣ ଯେନ୍ ସ୍ୱର୍ଗତ ଡକ୍ଟର ଅଟଳ ବିହାରୀ ପଣ୍ଡାଙ୍କ ସ୍ମୃତିରେ ଗୋଟେ କାର୍ଯ୍ୟକ୍ରମ କରିଥିଲେ, ସେଟା ଅନେକ ଲୋକ ଦେଖାବାର ଲାଗି କହୁଛନ୍, ଆପଣଙ୍କର ଅନୁମତି ହେବା ବୋଲି ଦେଖାବା। ଅଟଳ ବିହାରୀ ଆଜ୍ଞା ଗୋଟେ ବହୁତ ବଢିଆ ଲୋକଟେ, ମିଲାପି ଲୋକଟେ, ମତେ ବହୁତ ଭଲ ପାଉଥିଲେ, ଏତେ ଭଲ ପାଉଥିଲେ ନିଜ ତାମାନେ ଗୋଟେ ପରିବାରର ସଦସ୍ୟ ବୋଲି ଭାବୁଥିଲେ ସେ। ହଁ, ତ ସେ ଭଳିଆ ଲୋକେ ଯେନ୍ ନିଜ ତାମାନେ ଆତ୍ମୀୟତା ନିଜର ଘରର ଲୋକ ମନେ ହେତ୍କି ନାଇଁ ଲାଗେ, 3-4 ଦିନ ପୁରା ତାମାନେ କନଷ୍ଟାଣ୍ଟଲି ମୋତେ ପୁରା ବହୁତ ରିମାଇଣ୍ଡ ହଉଛେ ତାଙ୍କର କଥା ଶୁଣେ। ତ ହଠାତ୍ ଆମେ ସେଦିନ ବସିଥିଲୁ ଆମର ଷ୍ଟୁଡିଓରେ, ଆଉ ସେ ଗୀତଟା
স্বতঃ তা মানে বাহি গলাপরে সাংগে সাং কহিলি চল গীতটি বনামা আদিন মু যাই সেদিন তাঙ্কর বিয়োগ হয়ে যাই আর বিয়োগের সে বনা হয়ে গেল সে গীতটা হেলা হই পারলা কাই গীত থিলা সেটা হই পারলা কে হ্যাঁ সে গীতটা তৈরি করা হলো তাহলে সে আমি উদ্দেশ্যে গলু আর ছাড়ি ছড়া হল ফেসবুকে হ্যাঁ সে এটা কৌলে আমার সংযুক্তা সাই মিশ্র অটল পণ্ডাঙ্ক লাগি স্টুডিওরে গোটে সং ট্রিবিউট লাগি গাইছিলে আউথরে সেটা করি পারবে আমি তাকে সংগ্রহ করিছু দর্শক মানকু আউ আপনক সম্মুখরে তাকে প্রস্তুত করমু আপন যদি চাইবে জুহার অনিহাতি আপন পশ্চিম ওড়িশার লাগি গোটে দুঃখদ্র কথা আমার পুরখা অভিনেতা কলাকার নাট্য নির্দেশক লেখক অটল বিহারী পণ্ডা আমাকে ছাড়ি করে চালি যাইছেন সেথির লাগি বলি পশ্চিম ওড়িশার সমস্ত কলাকার মানকর আড়ু গোটে ভক্তিকৃত শ্রদ্ধাঞ্জলি আমি দেউছু। নিহাতি ভাবে গোটে অপূরণীয় ক্ষতি হয়েছে এই বর্ষ আমার এতে বিরাট গোটে বরগছ বলে কুহযা যে কি যেতবে চালি গলে পুরা জমিন দোহলি গলা আমি আমার পশ্চিমাঞ্চল টিভি তরফর তাঙ্কর শেষ দর্শন শেষ কৃত্য লাইভ করেছিল সম্ভবত একমাত্র চ্যানেল যে কি মহানদী পঠারে বুল্লা র তাঙ্কর শেষ কৃত্য যে সৎকার করা যাইছিল তার পুরো জীবন্ত দৃশ্য সৌম্যরঞ্জন পূজারীঙ্কর সহায়তার আমি লাইভ দেখাইছিল আটার লাগি বহুত হি আমি লোক কৃতজ্ঞতা জ্ঞাপন করলে যা বি হোক আমি তাঙ্কু প্যান্ডেমিক পিরিয়ডে কোভিড পিরিয়ডে তাঙ্কর শেষ দর্শন লাগি যাই নাই পারলু কিন্তু তাঙ্কু দেখি পারলু জীবন্ত ভাবরে আমি তার দৃশ্য বারি বারি দেখাইছিল সেদিন মোর পুরা মনে আছে সেটা থিলা আমার পশ্চিমাঞ্চল টিভির ট্রিবিউট আপন যেন ট্রিবিউট দেইছন প্রকৃতরে
কলাকার হি কলাকার চিহ্নি পার্বা আজি এটা পরিস্থিতি অছে কোভিড প্যান্ডামিক পিরিয়ডে কলাকার হি সবুথু বেশি অসুবিধা টি অছে আর কথা শেষকে বুঝা যাচ্ছে মানে সে পুরা শেষে অছে কারণ যেটা কি তাকে গায়াবার মনা তাকে বজাবার মনা এটা হয়ে যাইছে কোন নিজের কথা দেখি হুয়ে নি কি দেখাই হুয়ে নি মেডিসিন যেটা আজ আপনার যদি গোটে কলাকার বলে নিহতি ঘরে বাঁধি করে রহলে বলে বিভিন্ন প্রকার সাইড এফেক্ট হবা কিন্তু যদি কলাকারি টিকে করে দেবে বলে টোটাল সব যাক পাশে যাই মন কে যেত চালি যাই আমি যেতে গোড় দুখুত হাত দুখুত মুড় দুখুত যেতে যন্ত্রণা আমি হোত সবুজাক আমি পাশরি যাইছো পাশরি মাতি যাইছো নিজের ঘর লোকটে মরিলে বি আমি নিজের সে দুঃখটাকে আমি পাশরি যাইছো কলাকারই হচ্ছে সেটা নিহতি আর শেষ পর্যায়ে আমি পৌঁছি যাইছো আপনার লাগি যাহা বক্তব্য মত মন্তব্য প্রশংসা আশ্ন আস্তাব সবু মুই পড়ি যাইছে কিশোরচন্দ্র দাস পদমপুর কৌছেন হৃদয় ছুঁই গলা বহুতে অছে মত কেতনি কেতে অছে তথাপি মুই সবু নেমি কারণ নালে মতে নাই জরুরি আছে জরুরি আছে মুই জানমি মুই বি জানমি যে পশ্চিমাঞ্চল টিভি দ্বারা মুই কেতে তার মানে গর্ব অনুভব করমি আর মুই তো ভাবুছিলি মি আপনকে কালি বি কহিতিলি যে মতে পশ্চিমাঞ্চল টিভি কেবে ডাকবে এ ভগবান কেনা নাই ডাকতো আপন আমি বার বার ডাকবো কি আপন বিশ্বাস নাই করবে পাঁচ বজান মুই পুরা জুগি গয়ে আছে মুই আজি কোনসি কাম নাই করি সকাল 10টা রো পুরা বসি করে আছে হারমোনিয়াম ধরি কে বিভিন্ন প্রকার মোর কাম সিনা করছে কেনসি জায়গা কে মিনে যাই কাতি লাগি মুই কালি ডিস্টারবেন্স আইছে তো ফেলুয়ার হই করি করে আজি মুই তার মানে পুরা টোটাল বসি করে রহিতিনি যা বি হউ আপন মনকর সঙ্গে মুই তার মানে জুড়ি হেলি পশ্চিমাঞ্চল টিভি সঙ্গে জুড়ি হেলি আর সেতির লাগি মুই গর্ব অনুভব করছে আজি আমার প্রস্তাব হলা আপন পশ্চিমাঞ্চল টিভি র এম্বাসেডর হেলে কলাহান্ডি রে আজ্ঞা আজ্ঞা আপনার ভাষা আজ মোকড়ি সম্মান দৌছে সেটা এত চিরন্তন রহিথাও আউ বাঁধি করে রহিথাও তো মুই সেটাকে তার মানে অলংকার ভলিয়া মোর গলানে পিঁধি করে রহি আমি যেটা মহাপুরুকে অলংকার টিকি মালাটি পিঁধি দেলে আমাকে সৎ লাগছি সম্মান লাগছি আমাকে হেনতা অনুভব হচ্ছে আজ্ঞা আজ্ঞা কারণ কলাকার সম্মান হি আমার সম্মান আমার জাতির সম্মান আমার সংস্কৃতির সম্মান কারণ কলাকার হি সে প্রদর্শন করছে আমার কলার সেই তো আমি কলাকে জিঁসু আমি সমাজের অছু বাকি কলাকার আমার নিদর্শন আমার দৃষ্টান্ত আমার ধ্বজায় আমার বানায় তো আমার কথা সে হি বিদেশ দেশে বিভিন্ন মাধ্যমে রক্ষি মঞ্চ মানকে তেমন আপন যাইবি যাবে পশ্চিমাঞ্চলের জয়গান করবে আপন হি আমার চিহ্না আন আমার বর্ণা আন আমার অভিব্যক্তি আন আমার বর্ণী আন আমার কথন আন আমার ভাবোক্তি আন আমার অভিব্যক্তি আন আপন হি আমার স্বীকারোক্তি আপন হি আমার উক্তি আমি যাহা কহবার লাগি চাহুছু উক্তি আপন হি আন কা করি বলে আপনকর জরিয়ারে আপন যেতকি জায়গাকে যায়সন হাজার হাজার লোক আপনকর কথা শুনসন আউ আমি পশ্চিমাঞ্চল টিভি পশ্চিমাঞ্চলর এন্তা মহান কলাকার যেন মানে আমকু গৌরব ও গৌরব আনি দেইছন তাঙ্কু থান দেই করি তাকু সঙ্গে মিশাই করি আগকে কার্যক্রম করু আর গোটে প্রস্তাব হলা আপন ই কোভিড পিরিয়ডে সামান্য স্থিতি হলে পশ্চিমাঞ্চল টিভি গোটে প্রোডাকশন করবা তার খরচ আমি সবু নেমু আপন আপনকর সহমতি দেবে যে কোন কি গোটে কার্যক্রম আপন করবে আমি তার সবু খরচা বহন করব নিহাতি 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 ভাবরে আমি আউ অধিকা যাহা বি করি পারবো বহুত গুড়ে যোজনা বিধিবদ্ধ হই করি আছি মি কেনটা করি পারমি তাহার গোটে কথা যেন মুই কাহাকু সাহায্য সহযোগ নাই এটা করবার কিন্তু আমি সবলোক একজুট হেমা সবলোক মন প্রাণ দিকে আমি তাহলে লোক সংস্কৃতি উপরে কাম করমা বলে আমার সংস্কৃতি ধীরে ধীরে আহুরি আগকে চালবা পুরা তাহলে জনকর কাম নেই আমাকে কাম করবার পড়বা ইয়ং পটেনশিয়াল লগাই করি আমাকে কাম করবার পড়বা বলে যে আমি বহুত কিছু করি পারমা অনুসরণ করবে অনুকরণ করবে আমি গোটে উদাহরণ হয়ে পারমা উদাহরণ হয়ে পারমা দীপিকেশ্বর মিশ্র হো আজ্ঞা রহিলু কহিলে প্রসন্ন পাঢি কৌছন মামু গোটে গোটে ওয়ার্ড র মহত্ব অছে সেটা আমি ফিল করি পারলু আমার সম্বলপুর লোক
ସୋନପୁରରେ ବାହାହେଇଛନ୍, କଳାହାଣ୍ଡିରେ ରହୁଛନ୍ ପ୍ରସନ୍ନ ପାଢ଼ୀ। ବୃନ୍ଦାବନ ସାହୁ ଆପଣଙ୍କୁ କହିଛନ୍ ଯେ ପଶ୍ଚିମାଞ୍ଚଳର ସମ୍ରାଟ ଆଣ ସଙ୍ଗୀତର ଭାଇ ଭଲେ ଥ ସେତକି କଥା ତ ନାହିଁ ହେବାର କଥା, କିନ୍ତୁ ମୁଇଁ ସେତକି ଦୂର କେବେ ନାଇଁ ଭାଗି, କେବେ ନାଇଁ ଭାଗି। ମୁଁ ଗୋଟେ ସାଧାରଣ ମଣିଷଟେ, ମୁଇଁ ଜନ୍ମ ହେଇଛି ଆପଣମାନଙ୍କୁ ଭଲ ପାଇବାର ଲାଗି, ମୁଇଁ ଆପଣମାନଙ୍କୁ ତାମାନେ ଖୁସି ଦେବାର, ମୁଇଁ କେତେ ଦୂର ଖୁସି କରିପାରମି ତାହାର ପ୍ରୟାସ କରୁଛେ। ମୁଇଁ କେତେବେଳେ ସେ ସବୁ ଜିନିଷ ଉପରେ ନାହିଁ, ଆପଣମାନେ ସେ ଯେନ୍ ମୁକୁଟ ମାନେ ପିନ୍ଧେଇ ଦଉଛନ୍, ସେ ମୁକୁଟ ପିନ୍ଧିଲେ ମୁଇଁ ତାମାନେ ଏତେ ଉଜ୍ଜଲ ହେଇଯିବା, ଏତେ ସୁନ୍ଦର ଦିଶିବା, ଏତେ ବେଶଭୂଷା ତାମାନେ ଗୋଟେ ଧାରଣ କରି କରି ମୁଇଁ ଗୋଟେ ବାହାରିମି। ଆଖିରେ ସେଟା କେତେ ଦୂର ସତ୍ୟତା ପରିପ୍ରକାଶ ହେବା ଆପଣମାନେ ଦେଖନ୍, ଆଉ ଦେଖବାର ଜରୁରୀ ବି ଜରୁରୀ। କର୍ପୁର ମାଲି ବି ଅଛେ, କର୍ପୁର ମାଲି ବି ପିନ୍ଧାମୁ ମୁକୁଟ ସାଙ୍ଗେ, ପହଲା ମାଲି ବି ଅଛେ, ଗୁଞ୍ଜାଫୁଲ ମାଲ ବି ଅଛେ, ଗୁଲାଫୁଲ ମାଲ ବି ଅଛେ। ନମସ୍ତେ କରୁଛନ୍ ହରିଭାଇ ଆଜ୍ଞା ଆପଣଙ୍କୁ, ମତେ ଗୋଲକ ବିହାରୀ ମିଶ୍ର ଯେନ୍ତା କହେସନ୍ ଆରମ୍ଭରୁ, ଆପଣ ସୁନୀଲ ସାହୁ ପଶ୍ଚିମ ଓଡ଼ିଶାର ଗର୍ବ ଗୌରବ ସୌରଭ ଆଜ୍ଞା, ମୁରଲୀ ନାଗ ଯାଦବ, ବିଶ୍ୱ ପଟେଲ, ଆପଣଙ୍କର ଉପସ୍ଥାପନା ବହୁତ ବଢିଆ ହଉଛେ, ମତେ ବି କିଛି ମିଳିଗଲା ପ୍ରଶଂସା। ଯୋଗେଶ୍ୱର ରଣା, ଆପଣ ଯେନ୍ ଯେନ୍ କଥା ଶୁଣବାର ଲାଗି ଚାହୁଁଛନ୍, ଜାଣବାର ଲାଗି ଚାହୁଁଛନ୍, ଆମର ଗରବାନ ଏଟା ରେକର୍ଡେଡ୍, ଆପଣ ବି ଦେଖିପାରିବେ, ଉତ୍ତର ବି ଦେଇପାରିବେ। ଗୋଲକ ଆଜ୍ଞା ପଚାରିଥିଲେ, ଏ ଦଦା ତୋର ପିଲା କିଏ ସାତ କ୍ଲାସରେ ପହିଲା ଗୀତ ଆପଣ ଲେଖିଥିଲେ, ଇ କିରଣ ମୋହନ ବରପାଲିରୁ କହୁଛନ୍। ମୁଇଁ ଯେତେବେଳେ ଏଟା ଇଂରାଜୀରେ ଲେଖିଛନ୍ ଯେ ସେ ଯେନ୍ ହଂସ ହଂସରେଲ ମାନେ ଏନ୍ତା ନା କରସନ୍, ତାଙ୍କ ଲେଞ୍ଚ କୁଟି ତାପରେ ଠିଆ ଠିଆ ହେଇଆସି, ରୁମକୁଆ ମାନେ ରୁମକୁଆ ମାନେ ସେ କହୁଛନ୍, ଆଇ ଗେଟ୍ ଦ ଗୁଜ୍ ବମ୍ପସ୍ ଅନ୍ ଲିସନିଙ୍ଗ ହିଜ୍ ସଙ୍ଗ, ଆପଣଙ୍କର ଗୀତ ଶୁଣିଲେ ମୋର ରୁଆଁକୁଆ ମାନେ ଟେକି ହେଇଆସି। ଆମେ ବାଦ୍ୟର କଥା କୁହାଯାଏ, ଘୁଡ଼ୁକାର କଥା କୁହାଯାଏ, ଆମେ ଯେ ସୂତା ଗୁଟେ ଆର କାଠି ଗୁଟେ ଲଗାଇ ଦିଏ, ହାତେ ଟିକେ ଟିକେ ହଲେଇ ଦଉଥିଲେ, ଆଉ ସେ ଶବ୍ଦ ଗୁଟେ ଲୋକକେ ନଚେଇ ଦେବା, ରସେଇ ଦେବା, ଭସେଇ ଦେବା, ସେ ଜିନିଷ ପାନିକେ ପରାନ ନିନ୍ଦକେ ସପନ ପନକେ କୁଇଲି ଥିଲେ ମାସକେ ଫଗୁନ ମନ୍ଦେ ଗଛର ଘୁଡ଼କା ସୁନା ପୁଡା ଡୁଡା ବେଙ୍ଗ ଛାଲ ସଞ୍ଜ ସକାଲ ଏନୁ ମୁଗ ଝୁମୁଗ ବାଜୁ ଅଛେ ତୋର ଗୁଡର ପାଞ୍ଜ କିରେ। ବଢିଆ ଜିନିଷ ଆମର ଆମର ଲୋକଗୀତରେ ଲୋକନୃତ୍ୟରେ ଅଛେ, ଆମେ ତାହାକୁ ଜାଣିବାର ପଡ଼ବା। ରାଇଟ, ଜୟା ଚୌଧୁରୀ ଆଜ୍ଞା ଜୁହାର କରିଛନ୍, ଦିବ୍ୟକିଶୋର ମିଶ୍ର, ସଂଯୁକ୍ତା ମିଶ୍ର, ଏମାନେ ତ ଆପଣଙ୍କୁ ପ୍ରାରମ୍ଭିକ ସ୍ତରରେ ବି କହିଥିଲେ ଯେ ବଢିଆ ଚାଲିଛେ। ଆଉ ବିଶ୍ୱ ପଟେଲ ପଶ୍ଚିମାଞ୍ଚଳ ଗୌରବାନ ଆପଣ କହିଛନ୍, ଜୁହାର କରିଛନ୍, ସୁନୀଲ ସାହୁ ଜୁମ୍ବା ଡ୍ୟାନ୍ସ ବିଷୟରେ କହିଥିଲେ, ଆଉ ପରଫର୍ମାନ୍ସ ବିଷୟରେ ନିରଞ୍ଜନ ଥାପା କଂଗ୍ରାଚୁଲେସନ୍ କରିଛନ୍, ସଞ୍ଜୟ ଦାସ କହିଛନ୍ ଜୁମ୍ବା ଡ୍ୟାନ୍ସ ବହୁତ ସମ୍ବଲପୁରୀକେ ନେଇକିରି ଗର୍ବ କରୁଛେ, ବା ସିଙ୍ଗାରୀକେ ନେଇକିରି ଦାଦା ହେଉଛନ୍ ପଶ୍ଚିମାଞ୍ଚଳର ହୀରା। ତାପରେ ଆପଣଙ୍କର ଭଞ୍ଜା ପିଲା ଆମର ପଶ୍ଚିମାଞ୍ଚଳ ଟିଭିର ପ୍ରତିନିଧି କଳାହାଣ୍ଡିର ସୁରତ ହେନ୍ନା, ଆପଣଙ୍କୁ ମାମୁଁ ଜୁହାର, ଆଉ ବଢିଆ ଚାଲିଛି ବୃନ୍ଦାବନ ସବୁ କେଡ଼େ ସୁନ୍ଦର। ପ୍ରତ୍ୟୁଷ ଇପ୍ସିତା କହୁଛନ୍, ସର୍ବେଶ୍ୱର ଭୋଇ ଇଜ୍ ଏ ହାଇ ଏଣ୍ଡ ଆର୍ଟିଷ୍ଟ ହୁ ନିଡ୍ ମଚ୍ ମୋର ରେକଗ୍ନେସନ୍। ଆହୁରି ଆପଣ ଉପରକୁ ଯିବେ, ପ୍ରତ୍ୟୁଷ ବାବୁ ଅଛନ୍ତି ଆମର ବହୁତ ଜଣେ ବିଶିଷ୍ଟ ବ୍ୟକ୍ତିତ୍ୱ ଆମର ଅଞ୍ଚଳର, ସେ ତାଙ୍କୁ କୁହାଯିବା, ସେ କିଛି ଆଖି ଆପଣଙ୍କର ଲାଗି ବି ଅନ୍ୟାନ୍ୟ ମଞ୍ଚ ବ୍ୟବସ୍ଥା କରିପାରିବେ, କାର୍ଯ୍ୟକ୍ରମ ଜରିଆରେ ତାଙ୍କ ସାଙ୍ଗେ ଯୋଗାଯୋଗ କର୍ମି, ସେ ମତ ଦେଇଛନ୍। ସଞ୍ଜୟ କୁମାର ଦାସ କହୁଛନ୍, ବହୁତ ସୁନ୍ଦର, ଏନ୍ତା ଗୀତ ମାନେ ହିଁ ଆମର କଳାକେ ବିଶ୍ୱ ଦରବାରରେ ପରିଚିତ କରାଇ ପାରିଛେ। ବିରଞ୍ଚୀ ମିଶ୍ର, ସୁନ୍ଦର ଲାଗୁଛେ ଆଲୋଚନାଟା, ଆମର ଯେତେବେଳେ ଆଲୋଚନା ଚାଲିଲା। ସୁନୀଲ କୁମାର ମୁନ୍ କହୁଛ, ବହୁତ ସୁନ୍ଦର ସର୍ଭେ ଭାଇ, ଆଉ ବହୁତ ବଢିଆ ଶୋ, ଆଉ ଆଲୋଚନା ଭଲ ଲାଗଲା, ନୂଆ ଗୀତ ଜାନି ହେଲା, ମାନେ ସବୁ ବିଶ୍ୱ ପଟେଲ, ଜୟା ଚୌଧୁରୀ, ହରି ଭାଇ ଅଛନ୍, ଜୟ ଅନ୍ତର୍ଯ୍ୟାମୀ ପାଣିଗ୍ରାହୀ କହୁଛନ୍, ଖୁବ୍ ସୁନ୍ଦର ଗବେଷଣା ଧର୍ମୀ ଆଲୋଚନା, ଯେନ୍ଥିରେ କି ଆପଣ ଏ ଆର୍ ରହମାନଙ୍କର ଯେନ୍ ପ୍ରୟୋଗ ମାନେ ଅଛେ ତାମିଲ ବା ଆଞ୍ଚଳିକ ସଙ୍ଗୀତର ହିନ୍ଦୀ ମୁଖ୍ୟ ଧାରାରେ, ସେନ୍ତା ଆଞ୍ଚଳିକ ସ୍ତରରେ ଯେନ୍ ଆଦିବାସୀ ଜନଗୋଷ୍ଠୀ ମାନଙ୍କର ଭାଷାର ଗୀତ ମାନେ ଅଛେ, ତାକେ ବି ସ୍ଥାନିତ କରିକିରି ଆମର ଗୀତର ମାଧୁର୍ଯ୍ୟ ବଢ଼େଇ ପାରୁଛନ୍, ଅନ୍ତର୍ଯ୍ୟାମୀ ପାଣିଗ୍ରାହୀ କରୁଛନ୍, ଏଇଟା ଗୋଟେ ବିଶ୍ୱମୁଖୀ ଯାତ୍ରା ଏ ପ୍ରକୃତରେ। ଆମେ ଆଜି ଗୋଟେ ଯେନ୍ ଦିଗ ଉନ୍ମୋଚନ କଲା, ସେ ଦିଗରେ ଆହୁରି ଆଗକେ କାମ ଆମର ବାକି ଅଛେ। ମୋଦିସ ବଡ୍ଡି କହୁଛନ୍, ଆପଣଙ୍କର ସବୁ ଗୀତ ଆମକୁ ଭଲ ଲାଗ୍ସି, ସବୁ ଯାହା ଗାଉଛନ୍। ସେନ୍ତା ସୁନିତା ମିଶ୍ର କହୁଛନ୍ ଯେ ଆମର ଭାଷାର ଗୀତ ନୁ ମଧୁର ଗୀତ ଆଉ ଦୁନିଆ ଚିହ୍ନାଇନ ବୋଧେ, କାରଣ ବିଦେଶରେ ବି ଆମର ଆଦର ହଉଛେ
তারপরে সুনীল কুমার মুন্ড কৌচন নিহাতি সত কথা, আমার বাজা গীত থি যদি নাচ হেলা তো কেতেবেলে সকাল পাই আসি আপন যেন্দা কইতিলে সুনীল কুমার মুন্ড অধ্যাপক প্রিন্সিপাল ল কলেজ সে কৌচন সত কথা। হরি ভাই আজ অন্তরিয়ামী আজ্ঞা কথার মুই সহমত আয় যে এটা প্রকৃত বিশ্বধর্মীটা হচ্ছে নিজের ভিতরকে বহির্গমন কলে আমি বিশ্বধরকে যাইপার্মা, আমার অঞ্চলের কাণ আছে তাকে সজাবাকে পড়বা। সর্বেশ্বর আজ্ঞা এটার প্রমাণ দিয়েছেন, দিব্যকিশোর মিশ্র কৌচন। তারপরে কেতনি যদি মতামত আছে মুই কহমি, আপন চাহুছেন আপনার জনাবার বি উচিত। নমস্কার আজ্ঞা, আমি মৌলিকতা রঞ্জিতা দাস জনে স্কলার আম, সে কৌচন যে আমি মৌলিকতাকে নাই ছাড়বার কথা যেতে বি আমি আধুনিকতা আড়কে যাওয়া। গোলক বিহারী মিশ্র কৌচন, অরিজিনাল লোক কথা লোকগীত ভাঙ্গি রুজি নাই দৌ, কিন্তু আমার লোকগীতকে আমার ভাষার স্থান দামা, আউ আমার ভাষা আর বরকস হওয়া আউ ভাবর আদান প্রদান হইকরি বিকশিত হয়ে পারবা। বিকশিত গীত নৃত্যকে ধরিকরি মৌলিকতাকে বি বঞ্চাবার জরুরি আছে। বাকি আপন মানে বিচার করবে কেন জায়গায় কাণা গ্রহণীয় কেন জায়গায় কাণা বর্জনীয়। সৎ কথা রঞ্জিত, আমার গোটে সেমিনার বি হয়ে গেল এই কার্যক্রম মামদরে ভিতরে আপন অনুভব করি মুই তো আজ নিহাতি ভাবরে আমি এন্তা কার্যক্রম আগকে করবার লাগি প্রস্তাব দেইছন অনেক আজ্ঞা। আমি এন্তা কার্যক্রম জরুরি আছে যেন্তা কি আমার আমার ভিতরে যদি নাই ঘিচা টনা যদি নাই হ্যাঁ মু যদি আমি যদি ভাল জিনিস নাই বাহারে তো ভাল জিনিস বাহারে জরুরি আছে। আপনকর যেন বলিষ্ঠতা মানে কথা বাস্তবিক মকে বি চিত্রিত করে দিয়েছে আউ সমস্তঙ্কর যেন ভাল পাইবাটা মোর আখির তা মানে গোটে জল জল হয়ে যাচ্ছে। আউ আপন মানকর ভাল পাইবার এটা রহি থাও রহিলে নিহতি ভাবে মুই কহমি যে আপন মানকর সর্বেশ্বর গোটে হীরা বলিয়া চমকিবা, আপন মানকর সর্বেশ্বর গোটে মুকুট পিন্ধবা, আউ আপন মানকর সর্বেশ্বর কিছু নূয়া দিগদর্শন দেলা ভলিয়া কাম করবা বলি কর্মী আশা প্রসার হচ্ছে নিহতি ভাবে। বহুতি এন্তা মতামত আসিছে প্রকৃতরে আমকু প্রেরিত করুছে কার্যক্রম করবার লাগি। আপন বি কাম করছন বিদ্যালয়রে, আমার বি অছে কার্যালয়, আপন জানিছন আমি বি কার্যরত, আমার বি কোনসি সরকারি কেন্দ্র সরকারকর অধীনরে আমি কাম করছু। তেণু তথাপি মুই সবুলে কয়েছি আউ আজি বি কৌছেন দর্শক মানক লাগি 24 ঘন্টা অছে, 4 ঘন্টা 8 ঘন্টারে বিভক্ত কর 3 ভাগ, 8 3 24, 8 ঘন্টা আমার সরকারি কার্য নিশ্চিত ভাবে আমি করমা, আউ 8 ঘন্টা আমার ঘরর আউ শয়ন আউ বিশ্রাম আয়, আউ যেন 8 ঘন্টা রহলা সমাজ লাগি সংস্কৃতি লাগি দিও। এটা মোর সবুলে মত রহি আসি যে 8 3 24। মুই গুটে কথা কয়েছি, স্কুল ভিতরে থিলা ভিতরে মকে স্কুল কথা খালি পচরাবো, কিন্তু স্কুল রো পরে মুই স্কুল রো কথা টোটালি নাই জান, মকে মোর তা মানে সংগীত রো কথা, যে সংগীত কথা পচরাবো। রাইট রাইট রাইট, হেন্তা কথা কারণ আমার দায়িত্ব সবু জায়গায় অলগা অলগা, পরিবারের দায়িত্ব আছে, সমাজের দায়িত্ব আছে, সংস্কৃতির দায়িত্ব আছে, কার্যালয় বিদ্যালয়ের দায়িত্ব আছে, আমি সবুকে চালনা করি করি পরিচালনা করি করি সমন্বয় রাখি করি করমা। আজি সময় শেষ হয়ে আসুছে, বহুত গুড়ায় আহরি কেতনি কেতে লেখুছন, এটা কলাকার দুঃখী জীবন আয়ে গীত গাই করি বি কলাকার গীত গাই করি বি দুঃখর অভিব্যক্তি করছি। বহুত সুন্দর কার্যক্রম বৃন্দাবন সাহু, সথে আমার পশ্চিম ওড়িশার ভাষা মেতার কেন অছে কেন নাই ন, আমার খাঁটি 24 ক্যারেট আয় দিলীপ প্রধান কৌচন, এটা চালতে চাল আপনার কথা আমার শুনুছন, সেমানে মতামত দৌছন, এটা লম্বি যাউছে মানে সাঁপ লম লম কেচুয়া লম মেতার সর্বার একা নেই আউ মানে সে কা কয়সন পট আনি করি কি বুন্ধুয়া আনি করি গথলা বলে যে রসি চালিতিছি কেবে সরে নে নিজে মাইলে যে করি মুড়ি হবা গন্ট পকালে যে আপনকু গন্ট পকাবার পড়বা শেষ কথা আপন কইবে নাই গন্ট পকাবার পড়বা সে আর কে টিকে মই আপনকে যেন কথা কও দিলি সে কথা তো আরম্ভই গেল হয় হ্যাঁ ঠিক কথা আমি ইয়ে আহরি এন্তা প্রোগ্রাম হউ লেখলে ন বিশ্ব পটেল আপন দেখি দেবে কার্যক্রম রেকর্ডেড আয় আমি তার উত্তর দেই বি পারমা আপন বি দেই পারবে মই আপনক মোর কার্যক্রমর লিংক বি আপনকু পঠাই দেই স্বতন্ত্র ভাবরে। আজি আপন আসলে পশ্চিমাঞ্চল টিভি তরফরু কৃতজ্ঞতা আপনকু বড়েতে জোহার, আপনকর কড়াকে জোহার, আপনকর প্রতিভাকে জোহার, আপনকর সাধনাকে জোহার, আপনকর কষণকে জোহার, আউ আপন যেতকি বি গলাবিকে খালি গুটে কথা কহমি
যে সমস্তে সমস্ত কলাকার যেতে বি বুদ্ধিজীবী যেতে বি আগামী আগন্তুক কলাকার মানে সমস্ত গোটে কথা মানে নেহরা কর্মী গুহারি কর্মী যে যেতবেল পর্যন্ত আপনার পাগলামি নেই হবার সেতবেল পর্যন্ত আপন তামানে স্থির নাই রহন আউ আপন কাম করবার ব্যস্ত রহন পাগলামি যেন দিনে আসিগলা আপন জানবে যে সে জিনিসরে আপন শ্রেষ্ঠত্ব প্রাপ্ত হেলা বলি করে আপনি জানি পারবে তেণু করে প্রত্যেক কাম আপনার সেটা যেটা যে কোন দিগরে হয়ে পারে মু কলা বলি করে নাই কহবা তেণু করে সমস্ত পাগলামি দরকার সেটা ছুয়া হয়ে পারে ছুয়া বেলে পাঠ পড়াতে গুরুত্ব দেবার পড়বা সেপর পাগলামি হবার জরুরি আছে তেণু করে সে পাগলামি জরুরি রহবার জরুরি তেণু করে সমস্ত গুহারি করছে আজির কার্যক্রম এত সুন্দর কার্যক্রম ভিতরে মর ভলিয়া গোটে অকিঞ্চন মর ভলিয়া তার মানে গোটে মানুষ এতে তার মানে ইনে যোগদান করেছে তেণু করে সমস্ত মা সমলেশ্বরী মা পার্নেশ্বরী মা মাণিকেশ্বরী প্রভু জগন্নাথ স্বামী সমস্ত তার মানে প্রার্থনা করি করি আজির কার্যক্রম মুই রাখছি জুহার আজির লাগি এতকি ফের আমি ভেট পড়মা প্রোগ্রাম জরুরি বহুত কথা কৌছন আজ আপনার জুহার করি রহুছে এটা সরাই নাই গঠি মারবাকে পড়বা আজ আউরি আসলান মতামত মুই সবু পেস্ট করে দেছে আপনার দেখি পারবে পরে বি উত্তর রাখি পারবে আজির লাগি আমার কৃতজ্ঞতা নেবে আমার হৃদয়রু আমার অন্তরু আউ আমি গলা গলা বেলকে আপনকর ইয়ে আপনকর সম্মান রে আপনকর গীত করি করে আমার চ্যানেল এর পরিসমাপ্তি ইহাদে করমু আপন আসিছিবার লাগি আপনকু অনেক অনেক কৃতজ্ঞতা জুহার ফের ভেট হবা আজ্ঞা হসুছিলা বসি সপন দুলিতি সপন সপন আর পাখি কহুছিলা মতে বিহাগে পুবলি রহিছে কেতে মুই টাকি বাউনি ডাক ঢালিয়া মজুর মেঘ পানি কে কিন্দ্রি কিন্দ্রি নাচ সূত্রে সূত্রে পত্রে করি মারি জানি ছুলা তর আখি মোর শ্রদ্ধে কে মোর দেখিয়া ভেদলানে দেখিয়া ভেদলানে এটা থিলা আমার কার্যক্রম আজির লাগি এতকি ফের দেখা হবা আউ গোটে অধ্যায়রে।